Bande Guru Pada Dandam Bhakta Binda Samannitam Se Chaitanya Prabhum Bande Nitta Ananda Sahoditam Se Nanda Nandanam Bande Radhika Charano Dayam Gopi Jano Samayuktam Binda Vanam Manoharam Vancha kalpataru vasya kipasindu bhavacho Patitanang pavune bhavishnavibhyo namo namah Mukam karoti vachalam pangum langayati girim Yat kipatam ahang bandhi paramananda madhavam Vrindavai tulsidevvai piyavai kesavasacha Krishna Bhakti Pade Devi Satya Vattvai Namo Namah Narayana Namaskritta Narum Chaiva Narottama Devim Saraswatim Vyasam Tato Jayo Mudire Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasane Cha Sadanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodaksha Jagod Varuna Deyam Sada Paribhavagnam Avishtaduham Tethas Padam Siva Virinchanutam Saranyam Vetatiham Panutupal Bhavadibhutam Bande Mahapurushate Charuna Ravindam Yat Padapallavana Kachandamani Chataya Bispurjita kimapigabhavadusha darshi Purnanuraga raso sagara saramurti Saradhikamai kada kibam karosi Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhaktavinda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhaktavinda Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ajanulambita Bhujau Kanuka Badatum Sankirtane kapitaro kamala yatakshu Visham baru dijabaru jugodhar mapalo Bande jagat priyakaru karuna bhataru Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare Hare Namami Gange Tava Pad Pankajam Sura Surair Vandito Dibharupam Bhuktin Cha Muktin Cha Dada Sinitam Bhavanurupe Nasada Naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vibhushi tvam bhagam Narayano priyamanango madapaharam Varanasi purapati bhajavi sanatham Vagishajasya vadane Lakshmir jasya cha bhakshasi yasyasti hidai sambhid tvam nishingam aham bhaji Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare
तदेव रम्मम रुचिरम नवम नवम तदेव शश्यत मनुषो महसदम तदेव सोकर्णवशोषणम निनम जदुस्सम श्लोक जसो अनुगीयति तदेव रम्मम रुचिरम नवम नवम तदेव शश्यत मनुषो महसदम तदेव सोकर्णवशोषणम निनम जदुत्तम श्लोक जसो अनुगीयति गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन गौड़ीय गोष्ठीपति श्रीशील परमहंस जगद्गुरु जानिएछेन भगवान नाम करा आ भगवान संगे साक्षात्कार करा एक ही कथा भगवान संगे नाम भगवान नाम करा और भगवान संगे साक्षात्कार करा एक ही ब्यापार जगतेर लोक विमुख अवस्थाय रयेछे बोले जगतेर लोक विमुख अवस्थाय रयेछे ताई जन्य तारा भगवानेर कथा कीर्तन कोनो किछुते मनोनिवेश करते चाहे ना कोनो रकम भावे तार इच्छा नाई तदेव रम्मम रुचिरम नवम नवम तदेव शश्यत मनसो महोत्सवम तदेव सौकर्णव शोषणम निनम जदुत्तम श्लोक जसो अनुगीयते भगवानेर अमृतमय कथा भागवत कथा जेटा सुखदेव गोस्वामी सामने परीक्षित महाराज सुनते चेयेछिलेन से अप्राकृत जगतेर कथा शनिवार सौभाग्य जदि हय ए बड़ सुदुर्लभ आमरा आलोचना प्रसंगे कल के बोलेछिलाम आलोचना प्रसंगे भिद्यते हृदय ग्रंथि छिद्यन्ते सर्व संशयः क्षीयन्ते चास्य कर्माणि दृष्टमेवात्मनिश्वरे भिद्यते हृदय ग्रंथि छिद्यन्ते सर्व संशयः क्षीयन्ते चास्य कर्माणि दृष्टमेवात्मनिश्वरे हृदयेर मध्ये बद्धजीवेर हृदयेर मध्ये ग्रंथिगुलो आछे अविद्या अस्मिता अहमिता ममता विभिन्न रकम ग्रंथिगुलो पड़े रयेछे এই গ্রন্থিগুলোকে ছেদন করা দরকার এই গ্রন্থিগুলো যদি ছেদন না হয় তাহলে কখনোই এই প্রাকৃত জগৎ থেকে আমাদের কোনো উদ্ধার নেই আর এই ভগবানের কথা পরাত্পরাখিলেশ্বর অনন্ত ব্রহ্মাণ্ডনাথ ভগবানের কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে ভিদ্যাতে হৃদয় গ্রন্থি হৃদয়ের গ্রন্থি সমস্ত নাশ হয়ে যাবে যত রকম সংশয় সন্দেহ আছে আমাদের জীবনে সমস্ত সংশয় সন্দেহ চলে যাবে আর ক্ষিয়ন্তে চাস্য কর্মাণি কর্মের যে বন্ধন থাকে কর্মের যে বন্ধন থাকে কর্মের যে ফের থাকে ক্ষিয়ন্তে চাস্য কর্মাণি দৃষ্টমেবাত্ম ঈশ্বরে সঞ্চিত কর্ম অর্থাৎ পাপ এবং পুণ্য যদি কেউ মনে করেন পাপকর্মের ক্ষয় করা দরকার পুণ্যকর্মের না ক্ষয় করলেই তো চলে কিন্তু পুণ্যকর্ম এবং পাপকর্ম উভয় বন্ধনের কারণ হবে পাপকর্ম যেমন বন্ধনের কারণ হয় পুণ্যকর্ম আমাদের বন্ধনের কারণ হয় এগুলো ছাড়বে না নরোত্তম ঠাকুর বলছেন পুণ্য সে সুখের ধাম না লইও তার নাম পুণ্য সে সুখের ধাম পুণ্য করলে পরে তোমার সুখ স্বাচ্ছন্দ্যে থাকা একটা সুযোগ আসবে এবং তাতে আরও বেশি বন্ধন হয়ে দাঁড়াবে আরও বেশি বন্ধন
পুণ্য করতে করতে তোমার পুণ্যর জন্য তুমি যে সব সুখ সুবিধাগুলো পাবে সেই সব সুখ সুবিধা করলে পরে হৃদয় আরও বন্ধনের মধ্যে চলে যাবে। তাই জন্য নরোত্তম ঠাকুর বলছেন যে কোনো রকমভাবে পুণ্য সে সুখের ধাম না লইও তার নাম। গীতাতে বলছেন পুণ্য করলে তুমি ঊর্ধ্বলোকে যাবে, স্বর্গে যাবে, সেখানে ভোগবিলাস করে আবার ক্ষীণে পুণ্যে মত্তলোকম বিশন্তি, এইটি হবে, লাভ কিছু হবে না। সুতদেব গোস্বামীকে সুতদেব গোস্বামী বলছেন এখন যে আমাদের এই জগতে স্থিত্তাদয়ে হরি বিরিঞ্চি হরি তিসংগাহা শ্রেয়াংশী তত্র খলু সত্তনোর নীনাম সু বলছেন এই প্রকৃতি তিনটে গুণ যেটাকে আগেও বলা হয়েছে প্রভুপাদ বারবার বলতেন যে আমাদেরকে এই যে এই জগতের যে আকর্ষণ এবং বিকর্ষণ এই আকর্ষণ আর বিকর্ষণের থেকে আমাদের ছুটি পেতে হবে। প্রভুপাদ প্রায়ই হরিকথাতে বলতেন আমাদের এই জগতের যে আকর্ষণ আর বিকর্ষণ এই আকর্ষণ বিকর্ষণের হাত থেকে আমাদেরকে ছুটি পেতে হবে। আকর্ষণ বিকর্ষণের হাত থেকে ছুটি না পেলে কোনোরকমভাবেই ভজনের কোনো সম্ভাবনা নাই, মুক্তি নাই। আকর্ষণ বিকর্ষণ কী করে হয়? আকর্ষণ বিকর্ষণ হয় এই প্রকৃতির যে সতরজ তমগুণ এই গুণেতেই হয়। এই গুণের দ্বারাই সমস্ত জগৎ একটা বন্ধনে রয়েছে, সমস্ত জানতে পারছে না, জগৎ জানতে পারছে না কী বন্ধন, তাদের বন্ধনটা কোথায় জানতে পারছে না। এই সতরজ তমগুণের এই বন্ধনেতে প্রত্যেক জীব এমন কোনো প্রাণী নাই জগতে ব্রহ্মাণ্ডে যে এই সতরজ তমগুণের বাইরে। আর এই সতরজ তমগুণের দ্বারাই আমাদের আকর্ষণ এবং বিকর্ষণ হয়। কখনো আকর্ষণ হয় জাগতিক বস্তুতে, কখনো বিকর্ষণ ঘৃণা লাগে, তোর সঙ্গে কোনো কথা বলব না, দূর হয় এখান থেকে। এই আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই হতে পারে। এই আকর্ষণের বিকর্ষণের হাত থেকে ছুটি না পেলে পরে কোনোরকমভাবে হরিভজনের কোনো সম্ভাবনা নাই। সুতদেব গোস্বামী বলছেন যে জগতে দেখা যায় রজস্তম প্রকৃতয়ো সমশীলা ভজন্তি বই, এই জগতে শতরজ তমগুণের যেরকম যেরকম ব্যক্তি থাকেন তা সেরকম ধরনের সঙ্গ তার পছন্দ হয়, যেটাকে ইংরেজিতে বলে বার্ডস অফ সেম ফিদার ফ্লক টু বেদার, একই রকমের পাখি ওদের দলেই থাকে, একই জাতের পাখি একই সঙ্গে থাকে, যেটাকে বলেছেন রজস্তম প্রকৃতয় সমশীলা ভজন্তি বই। রজতম প্রকৃতির যে যেরকম প্রকৃতির মানুষ ঠিক সেরকম প্রকৃতির মানুষের সঙ্গে তার বন্ধুত্ব হয়, এটি নিয়ম, এর বাইরে কিছু হওয়ার নেই। আর যত কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড যা কিছু করা হয় কোনো কিছুর কোনো সুরাহা হবে না। নরোত্তম ঠাকুর কীর্তনে বলছেন কর্মবন্ধ জ্ঞান বন্ধ আবেশে মানব অন্ধ, কর্মবন্ধ জ্ঞান বন্ধ আবেশে মানব অন্ধ, অন্ধ হয়ে পড়ে রয়েছে, এর থেকে কোনো রাস্তা নাই। কেউ জ্ঞান মার, কেউ কর্মবন্ধে রয়েছে, কেউ জ্ঞান বন্ধে, সব বন্ধনই রয়েছে। সেই জন্য তিনি বলছেন যদি আমাদের জীবনটাকে এইভাবে নিয়ন্ত্রিত করা যায় যে আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস প্রত্যেকটা ক্রিয়াকর্মেতে আমরা ভগবানের সুখবিধানের চেষ্টা করব, সেক্ষেত্রে বলছেন যে বাসুদেব পরা বেদা, বাসুদেব পরা মখা, বাসুদেব পরা যোগা, বাসুদেব পরা ক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরম তপহা, বাসুদেব পরো ধর্ম, বাসুদেব পরাগতি,
এই কথাটা আমাদের মনে রাখা দরকার। শিলপ্রভুপাদ প্রায় বলতেন যে হরি কীর্তন হলো সবচেয়ে বড় ধ্যান। যেমন আমাদের সত্যযুগেতে ছিল ধ্যান, সত্যযুগে ধ্যান ছিল, তেতাদিগতে ছিল যজ্ঞ, দ্বাপর যুগতে হলো অর্চন, আর আমাদের কলিযুগে কেবল সংকীর্তনের দ্বারাই সব কিছু লাভ হতে হবে। সত্যযুগে যেটা যজ্ঞের দ্বারা ছিল, তার মানে এই নয় সত্যযুগে যজ্ঞের দ্বারা যেটা হতো, অর্থাৎ সত্যযুগে যজ্ঞটা বিধান ছিল, যজ্ঞের দ্বারা সব হবে, তার মানে এই নয় সত্যযুগে যদি আমি সংকীর্তন করি হবে না, এটা মানে নয়। আমি যদি সত্যযুগেই কীর্তন করি তাহলে তো আরও ভালো হবে। প্রভুপাদ বলছেন যে সত্যযুগে হয়তো যজ্ঞের কথা বলা আছে, তার মানে তার অর্থটা এই নয় আমি সত্যযুগে কীর্তন করলে আমার কিছু হবে না। বরঞ্চ প্রভুপাদ বলছেন প্রত্যেক যুগেই প্রত্যেকটা সময়ে দেশ কাল নিয়ম কোনো কিছুর কোনো অপেক্ষা রাখে না, সংকীর্তন সর্বযুগে সর্বসময় ফলদায়ক এবং চরম ফলদান করে। সেই জন্য সেখানে বলছেন প্রভুপাদ হরি কীর্তন হলো পরম ধ্যান, অ্যাবসলিউট ধ্যান। ওই কলিযুগে ধ্যান, এই সত্যযুগে ধ্যানের কথা বলা হয়েছে, সত্যযুগে ধ্যান, তেতাযুগে হচ্ছে যজ্ঞ, তেতাযুগে, দ্বাপর যুগে হলো অর্চনাদি, এসব বলা আছে। প্রভুপাদ বলছেন সত্যযুগে যে ধ্যানের কথা ছিল সেটা এই সংকীর্তন হচ্ছে পরম ধ্যান, নাম সংকীর্তন ভগবান। আর তেতাযুগে যেটা যজ্ঞের কথা বলা ছিল, তেতাযুগে, তেতাযুগে যজ্ঞ, সত্যযুগে হলো ধ্যান ছিল, এইটা হলো পরম যজ্ঞ, এর ওপরে আর কিছু নাই। আর আমাদের যে দ্বাপর যুগে যে অর্চন প্রভুপাদ বলেন এটা হচ্ছে পরম অর্চন, এর ওপরে আর কিছু হতে পারে না। তাই জন্য বলছেন এ কথাটা আমাদের মনে রাখা উচিত, বাসুদেব পরাবেদা বাসুদেব পরামখা বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপহ বাসুদেব পরো ধর্ম বাসুদেব পরাগতি। অর্থাৎ ভগবান বাসুদেব ছাড়া জগতের অন্য কিছু আর কিছু নাই। সকল বেদের তাৎপর্য হল বাসুদেব, যজ্ঞের চরম গতি, কেন যজ্ঞ পুরুষ হল ভগবান স্বয়ং, যজ্ঞ পুরুষ স্বয়ং ভগবান, তাহলে বেদের তাৎপর্য সব বাসুদেব, যজ্ঞের পরম গতি হল বাসুদেব, যোগের পরম তাৎপর্য প্রতিপাদ্য বিষয় বাসুদেব, সমস্ত কর্মের অন্তিম ফললাভ হবে অন্তিমে নারায়ণ স্মৃতি বা বাসুদেব একই কথা, ধর্মের ফল বাসুদেব, সকল শাস্ত্রের সকল অনুষ্ঠানের চরম ফল হল বাসুদেব, বাসুদেব ছাড়া আর কোনো গতি নেই, অনন্য গতি হল একমাত্র বাসুদেব, আর কিছু উপায় কোনো কিছু নাই। সুতদেব গোস্বামী তৃতীয় অধ্যায়েতে বলছেন যে জগৃহে পৌরুষম রূপম ভগবান মহাদাদিভি সম্ভূতম সরসকলাম আদৌ লোকশিষ্যা, লোক সৃষ্টি করবার ইচ্ছায় প্রথমত ভগবান মহত্তত্ত্বকে সৃষ্টি করলেন, দ্বিতীয় অধ্যায় আমরা আলোচনা করব, এখন বিস্তৃত আলোচনার কোনো উপায় নাই। বলছেন প্রথমেতে সুতদেব গোস্বামী বলছেন এই লোক সৃষ্টি করবার ইচ্ছায় ভগবান প্রথমত মহত্তত্ত্ব প্রভৃতি, মহত্তত্ত্ব থেকে আমরা দেখব অহংকার পঞ্চতাত্ম পঞ্চ তন্মাত্র আদি এইসব ভাগ হবে বিভিন্ন রকমভাবে, পঞ্চকর্মেন্দ্রীয় পঞ্চভূত যত কিছু সমস্ত সমন্বিত বিরাট পুরুষের রূপ ধারণ করেছিলেন। এইবার
যে বিরাট পুরুষের কথা এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই এই বিরাট পুরুষের রূপ ধারণ করে। এই বিরাট পুরুষ যাকে বলা হচ্ছে তিনি হলেন কারণ নব সাই বিষ্ণু। প্রথমে কিন্তু কৃষ্ণ, কৃষ্ণ থেকেই কিন্তু এই কারণ নব সাই বিষ্ণু এসছেন, যেটাতে ব্রহ্মসংহিতার বলা হচ্ছে, যেটা ব্রহ্মসংহিতাতে বলা হচ্ছে যস্যৈক নিঃশেষিত কাল মথাবলম্ব জীবন্তী লোম বিলজা জগদন্দনাথা বিষ্ণুর মহানস ইহ যস্য কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহম বাজা। যার নিঃশেষ প্রশ্বাসে, যার এক একটা নিঃশ্বাসে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়, যার এক একটা নিঃশ্বাসে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়, যার প্রত্যেকটা লোমকূপেতে অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, তাকে বলা হয় এই, যাকে বলা হয় এই ভগবান, যেটাকে বলা হয়েছে কারণ অনবসায়ী লোক সৃষ্টি করবার ইচ্ছা তিনি হলেন। আর তিনি যখন জগৃহে পৌরুষম রূপম ভগবান মহাদাদেবী সম্ভূতম সরসকলা মাধু লোক শিক্ষিক্ষয়া লোক সৃষ্টির জন্য বিভিন্ন রকম তিনি ব্যবস্থা করলেন, আর সেই তিনি তার অঙ্গ থেকে সে জল নির্গত হল, যে জলের মধ্যে তিনি শয়ন করলেন, যশ্যাম বসে শয়নস্য যোগ নিদ্রাম বিতন্মত, ভগবান এই জলের মধ্যে যেটা কারণ অনুসায়ী বিষ্ণু শয়ন করলেন, এর এখান থেকে নাভি থেকে এবার ব্রহ্মা সেখানে আবির্ভাব হলেন, নাভি হ্রদাৎ অম্বুজাদ আসিত ব্রহ্মা বিশ্ব সৃজাম্পতি, তিনি এই নাভি থেকে উৎপন্ন হলেন ভগবানের ইচ্ছায়। এই নাভি থেকে পদ্ম, একটা পদ্মফুল উঠল, এই পদ্মফুলটা যেটা এখানে সর্বভুবনের অধিষ্ঠান হল, যস্যাবয়ব সংস্থানই কল্পিত লোক বিস্তারহ তদ্বই ভগবত রূপম বিশুদ্ধম সত্যমূর্জিতম, এই ভগবানই হলন বিশুদ্ধ সত্যমূর্তি সেই ভগবান। আর এই যে বিষ্ণুর কথা বলা হলো, ভগবানের কথা বলা হলো, তিনি হচ্ছেন সমস্ত অবতারের বীজ, এতান নানাবতারানম নিধানম বীজমাব্যয়ম, ইনি হচ্ছেন সমস্ত অবতারের বীজ। প্রথম হলো ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে থাকেন, বৃন্দাবনের অন্তঃকরণে তিনি নন্দনন্দন কৃষ্ণ, নন্দনন্দন কৃষ্ণ হিসেবে থাকেন, বলরামের সঙ্গে লীলা করেন, আর তার বাইরে দ্বারকাধাম পাওয়া যাবে, অর্থাৎ বৃন্দাবনের ঠিক বাইরের দিকটা বলা হচ্ছে, ওখানে ওটা হচ্ছে মথুরাধাম, তার বাইরে হলো দ্বারকা, এটাকে বলা হয় তার বাইরে শ্বেতদ্বীপ বলা হয়। এই শ্বেতদ্বীপ, এই শ্বেতদ্বীপ এর চারপাশে যেখানে মূল মূল সংকর্ষণ বলা হচ্ছে, যে বল্লভজি মহারাজ ভগবানের সঙ্গে লীলা করেন বৃন্দাবনের অন্তঃকরণে, তাকে বলা হয়েছে কৃষ্ণের প্রথম প্রকাশ বিগ্রহ, প্রথম প্রকাশ বিগ্রহ। আর বাইরে শ্বেতদ্বীপের চারিদিকে চতুর্ভুহ আছে, সেই চতুর্ভুয়ের মধ্যে শঙ্কর্ষণ প্রদ্রুণ্য অনিরুদ্ধ আর হচ্ছে বাসুদেব, বাসুদেব শঙ্কর্ষণ অনিরুদ্ধ চারটে বুহ আছে, সেই চারটি বুহ কিন্তু বলরামের থেকে এসছে মূল শঙ্কর্ষণ থেকে। ওই চতুর্ভুয়ের মধ্যেই যে একটা শঙ্কর্ষণ দেখা গেল ওটাকে বলে মহাসংকর্ষণ। ভেতরে বৃন্দাবনের অন্তঃকোণে যিনি খেলা করছেন কৃষ্ণের সঙ্গে এটা মূল সংকর্ষণ, আর শ্বেতদ্বীপের চারিদিকের মধ্যে যে সংকর্ষণ এটাকে যে মহাসংকর্ষণ, মহাসংকর্ষণ, মহাসংকর্ষণ থেকে আবার
শ্বেতদ্বীপের নিচে যেখানে বৈকুণ্ঠ জগৎ সেখানে আবার চতুর্ভুহ আছে। সেই চতুর্ভুহতে পাওয়া যাবে বসুদেব, অদ্যুন্ন, অনিরুদ্ধ, শঙ্করষণ এখানে পাওয়া যাবে। এখানে যে শঙ্করষণ আছেন, এই শঙ্করষণ থেকে যথাক্রমে কারণন্নবসায়ী হলেন, প্রথমে কারণন্নবসায়ী, এই কারণন্নবসায়ী আবার অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টির কর্তা, প্রত্যেক ব্রহ্মাণ্ডতে এবার তিনি প্রবিষ্ট হচ্ছেন, প্রত্যেক ব্রহ্মাণ্ডতে তিনি প্রবিষ্ট হচ্ছেন, হয়ে সেখানে গর্ভগোসাই রূপে আবির্ভাব হচ্ছেন। এবার প্রত্যেক আমাদের যে জগৎ আছে এর মধ্যে একটা ক্ষীরসাগর আছে, সেই ক্ষীরসাগরেতে ক্ষীরোদগোসাই বিষ্ণু থাকেন। এই ক্ষীরোদগোসাই বিষ্ণু হলেন সর্বজীবের অন্তর্যান, অর্থাৎ আমাদের যে ভেতরে পরমাত্মা রূপে রয়েছেন তিনি হলেন সেই পরমাত্মা, সর্বজীব অন্তর্যামী রূপে ক্ষীরোদগোসাই বিষ্ণু তিনি হলেন সেই ক্ষীরোদগোসাই বিষ্ণু, অনিরুদ্ধ বিষ্ণু ক্ষীরোদগোসাই। এর কাছেই এই যে দৈত্যের অত্যাচারে যখন ব্রহ্মা আর দেবতাগণ গেছিলেন প্রার্থনা করতে, এরা এই ক্ষীরোদগোসাইয়ের কাছে, ক্ষীরোদগোসাইয়ের কাছে প্রার্থনা করতে গেছে। এখন প্রশ্ন হল, আমাদের প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে যে মহাবিষ্ণু প্রবিষ্ট হলেন, হয়ে যে গর্ভদশায় বিষ্ণু হিসেবে তিনি বিরাজমান থাকলেন, তার নাভিকমল থেকে এবার নাভিকমল থেকে একটা পদ্ম উঠল, সেই পদ্মটার মধ্যে চোদ্দ ভুবনের সব অধিষ্ঠান, এবং সেখানে ব্রহ্মা, ব্রহ্মা কম কথায় বলতে হবে, ব্রহ্মা নিজেকে আবিষ্কার করলেন, ব্রহ্মা নিজেকে আবিষ্কার করলেন, করে আমি কোথা থেকে এলাম, আমি কে, কী পরিচয়, কেনই বা কিছু কিছু বুঝতে পারছেন, ব্রহ্মা ভাবছেন আমি কোথা থেকে এলাম, কে আমি, এই বলতে বলতে তিনি চিন্তা করলেন এই যে পদ্মটা এটাই বা কী, আচ্ছা দেখি কোথায় কী আছে, বলে একবার নিচে যাচ্ছেন, একবার উপরে উঠছেন, আবার নিচে, কোনো খেই পাচ্ছেন না, কোনো একটা লাইন পাচ্ছেন না, কোথা থেকে এলাম আমি, আর এই পদ্মটাই বা কী। পরে যখন কোনো কিছুই বুঝতে পাচ্ছেন না, বোঝবার কোনো রাস্তা নেই, তখন হঠাৎ আকাশবাণী হলো, তপ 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 তপস্যা কর। এই তপশব্দটার, তপশব্দের যে মানেটা, এটা ব্রহ্মা ভগবানের ইচ্ছা বুঝতে পারলেন, কারণ সেই সময়, সেই সময় শব্দ আদি যা কিছু ছিল সবই তো ভগবানের অন্তঃকরণ, বাকি তো কিছু ছিল না, সৃষ্টি নেই, সৃষ্টি না থাকলে কী থাকবে। সেই সময়তে ব্রহ্মা বুঝলেন তপস্যার কথা, তখন তিনি দিব্য সহস্র বছর তপস্যা করতে আরম্ভ করলেন। এই তপস্যাতে ভগবান সন্তুষ্ট হলেন, সন্তুষ্ট হয়ে তাকে এবার তার পরিচয় আদি বলবার চেষ্টা করবেন, এগুলো সব পরে আসবে দ্বিতীয় স্কন্ধে। প্রথম কথা হলো ভগবানের যে বিভিন্ন অবতার কথা বলার চেষ্টা করা হচ্ছে, এতে এতৎ নানা অবতারাণাম নিধনম বিজমাব্যয়ম, এই যে আমাদের যে চোদ্দ ভুবনের মধ্যে এক একটা ব্রহ্মাণ্ডের মধ্যে যে গর্ভদগ্ধসাই আছেন, এই গর্ভদগ্ধসাই বিষ্ণু হলেন এতৎ নানা অবতারণম নিধনম বীজমাব্যয়ম, তিনি হচ্ছেন সমস্ত অবতারের বীজ, আর থেকে সব আসে। যস্যাংশাংশেন সৃজন্তে দেব তির্যক নরাদয়ঃ, যার থেকে দেব, তির্যক, নর আদি সব উৎপত্তি হয়েছে। তিনি কি করলেন, তিনি প্রথমেতে স্বয়েব প্রথমম দেবম কৌমারম স্বর্গমাশ্রিত চচারো দুশ্চরম ব্রহ্মা ব্রহ্মচর্যম অখণ্ডিতম, এই যে প্রথমত কুমার নামক স্বর্গ, কৌমার নামক স্বর্গ সৃষ্টিবিধান আশ্রয় করে সেখানে সনকাদি রূপে তিনি অবতার হয়েছিলেন ভগবান নিজে, আর ব্রাহ্মণ দেহ ধারণপূর্বক কঠোর অখণ্ডিত ব্রহ্মচর্য পালন করেছিলেন, এক একটা স্বর্গের কথা বলছেন। দ্বিতীয়ন্তু ভবায়ন্তু রসাতলগতাম মহিম
उद्धरिष्यन् उपादत्तो यज्ञेश सौकरं वपुः। तारपरे तिनि द्वितीयो तिनि सौकर रूप धारण करे रसातले गिये महीके उद्धार करेछिलेन। तृतीय मृषि स्वर्ग, प्रथमम देवः कौमारम स्वर्गमाश्रित, द्वितीय हलो भवायस्व रसातलम गतां महीम उद्धरिष्यन् उपादत्तो योग्येशः सौकरं वपुः। तृतीय मृषि स्वर्गो वै देव ऋषित्वम उपेत्तस तंत्रम सत्ततम आचस्तो नैष्कर्मम कर्मणा यतः। द्वितीय बारे जे बोललाम यज्ञेर जे मूल उत्स वराहदेवेर शरीर थेके जेसब कुश काश जेगुलो पड़ेछिलो सेगुलो थेके यज्ञ वराह यज्ञेश्वर से भगवान रसातल थेके पृथ्वीके उद्धार अनेक कथा उद्धार करेछिलेन, करे वराह रूप धारण करेछिलेन। तृतीय अवतारेते ऋषि स्वर्गे तिनि नारद रूप धारण करेछिलेन, नारद रूप धारण करे कर्मबंधन थेके मुक्ति लाभेर उपाय पंचरात्र जे शास्त्र एटा नारद जी। पंचरात्र आमरा अल्प एकटू जानी, पंचरात्र विशाल, पंचरात्र छोटो नय बिरा। काजी बोलछेन नारद रूप धारण करे भक्ति लाभेर उपाय स्वरूप पंचरात्र आदि वैष्णवतंत्रेर उपदेश करें नारद। पंचरात्र आदि ए नारदजी महाराज स्वयं ही एगुलो करेछेन, एटा भक्ति लाभेर उपाय। ताछाड़ाओ आमरा छोटो छोटो उपदेश अनेक पाई, जेमन वैशिष्ट्य मुनि उपदेश करेछेन, किन्तु आमादेर नारदजी हलो भक्ति जगतेर आचार्य, ताई जन्य नारदजीर कथाटाई आमरा ग्रहण करलाम। एखाने शांडिल्य भक्तिसाद, शांडिल्यर उपदेश, शांडिल्य मुनिर शांडिल्यमूल उपदेश करेछे। आबार नारदजीओ किछु छोटो छोटो अनेक उपदेश करेछेन भक्तिसूत्र, जेमन नारद भक्तिसूत्र पाँच छोट ग्रंथ, सेखाने ठीक वेदांतते जे रकम छोटो छोटो शब्द आछे सेई रकम शब्द दिए तिनि একটা সূত্র লিখেছেন, মানে ভক্তিসূত্র। শাণ্ডিল্য ঋষি তিনিও ভক্তিসূত্র করেছেন, ছোটো ছোটো পাওয়া যায়, সবাই সব এগুলো জানেন না। তুর্যে মানে চতুর্থ অবস্থায় ধর্মকলা স্বর্গে নরনারায়ণৌ ঋষি ভূত্যা আত্মোপশম পেতম অকরত দুশ্চরম তপহা। চতুর্থ অবতারেতে ধর্মের পত্নী মূর্তি, ধর্মের পত্নী যে মূর্তি, তার থেকে জন্মলাভ করে নরনারায়ণ ঋষিরূপে তিনি আবির্ভূত হয়ে কী করেছেন, আত্মদমন তপস্যা করেছেন, এখনও করছেন। এখনও বদ্রিকাশ্রমে গেলে পরে দেখা যাবে দুটো পাহাড় আছে, বদ্রীনারায়ণ বদ্রী বিশালের মন্দির, তারপরে দুটো পাহাড়, একটা হচ্ছে নর, একটা হচ্ছে নারায়ণ, এখনও তপস্যা করছেন। যার সৌভাগ্য আছে তারা এখনও দর্শন করতে পারে। তাই জন্য বলছেন যে চতুর্থ অবতারে ধর্ম যে ধর্মরাজ, আমাদের ধর্মরাজ মানে আমাদের যমরাজ ধর্ম, এই ধর্মরাজ যমরাজ ধর্ম, ধর্মের যে পত্নী মূর্তি, তার থেকে জন্মলাভ করে নরনারায়ণ ঋষিরূপে আবির্ভাব হয়ে তিনি আত্মদমন অর্থাৎ কী করে দুশ্চর তপস্যা তিনি করেছিলেন, এখনও করছেন জগতের মঙ্গলের জন্য। পঞ্চমবারে কী হল, পঞ্চমম কপিল নাম সিদ্ধেশ কাল বিপ্লুতম প্রবাচাসুরে সাংখ্যম তত্ত্বগ্রাম বিনির্ণয়ম। পঞ্চমবারে সিদ্ধগণের ঈশ্বর মহামুনি কপিল রূপে অবতীর্ণ হয়ে আসুরি নামক ব্রাহ্মকে কালবশে ধ্বংসোন্মুখ সাংখ্যশাস্ত্র তাতে নিখিল তত্ত্বের নির্ণয় আছে উপদেশ করেন। ষষ্ঠম অত্রের অপত্যত্যম বৃত্ত
ষষ্ঠ বারে ছয় নম্বর সময়তে অত্রি ঋষির পুত্র হিসেবে জন্মগ্রহণ করে বৃত প্রাপ্ত অনুসূয়া, তার যে ঋষি, তার যে পত্নী অনুসূয়া, তার থেকে অনবীক্ষিকী অনবীক্ষিকী মলরকায় প্রহ্লাদাদিব্য উচিবানো। সেখানে কী করেন যে ষষ্ঠ অবতারে কী হয়েছেন না, অত্রি ঋষির প্রার্থনায় অত্রি ঋষি একটা বিরাট তপস্যা করেছিলেন পুত্রপ্রাপ্তির জন্য, কিন্তু তপস্যা করেছিলেন কেবল ভগবানের জন্য বিষ্ণুকে, কিন্তু আশ্চর্য তার কাছে তিনজন আবির্ভাব হলেন, তিনজন অত্রি ঋষি প্রার্থনা করেছেন বিষ্ণুকে, কিন্তু তার কাছে এসে পড়লেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন। অত্রি ঋষি যখন প্রশ্ন করলেন যে আপনি তিন রূপে আমার কাছে এলেন কেন, বলছে আমরা তিনজনই একই, তিনটে বিভাগ হয়ে আমরা কাজ করি, যাই হোক আমাদের তিনজনের আশীর্বাদে তোমার তিন পুত্র হবে, অর্থাৎ দত্তাত্রেয় হলেন বিষ্ণু থেকে এসছেন, দুর্বাসা এলেন হচ্ছে শঙ্কর থেকে, হ্যাঁ সোম, হ্যাঁ সোম এলেন, সোম এলেন তোমার এ থেকে কি বলে ব্রহ্মা থেকে, ব্রহ্মা থেকে সোম। এইভাবে বলছেন ষষ্ঠ অবতারেতে তিনি অত্রির প্রার্থনা অনুসারে দত্তাত্রেয় নামে অনুসয়া আবার অত্রির পুত্ররূপে জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করে কেবল দত্তাত্রেয়ের কথা বলা হলো কেন, যেহেতু বিষ্ণু বলা হয়েছে একটাই এখন ধরার পরে আমরা জানতে পারবো। তো এখানে তিনি প্রহ্লাদকে দত্তাত্রেয় রূপে তিনি প্রহ্লাদকে অনেক আধ্যাত্মিক বিদ্যার উপদেশ করেছিলেন, দত্তাত্রেয় অনেককেই উপদেশ করেছেন, বিভিন্ন জায়গায় এটা আছে। আর সপ্তমে কী হল বলছে ততহ সপ্তম আকুত্যাম রুচের যজ্ঞ অভ্যজায়ত স জামাদ্বৈ সুরগণৈর অপাত স্বয়ম্ভবান্তরম, বলছে তারপর সপ্তমবারে রুচির ঔরসে আকুতির গর্ভে, আকুতির গর্ভেতে যজ্ঞরূপে তিনি আবির্ভাব হন। বৃহৎ ভাগবতামৃতে কোন কোন জায়গায় ভগবানরা এখনও তাদের রূপটা আছে সেগুলো বলা আছে, বর্ণনা করা আছে। তাহলে সপ্তমবারে রুচির ঔরসে আকুতির গর্ভে যজ্ঞ রূপে তিনি আবির্ভাব হয়েছিলেন। তিনি জাম নামক দেবগম অন্যান্য দেবগণের সহিত স্বয়ম্ভবান্তরে এই অবতারে তাকে স্বয়ম্ভবান্তরে এই অবতারে পালন করেন। এইভাবে পরবর্তী সময়ে অষ্টমে মেরু দিব্যান্তু নাভের জাত উরুক্রমহা দর্শয়ন বত্ম ধীরানাম সর্বাশ্রম নমস্কৃতম, বলছেন অষ্টমে কী হলো না মেরু, পঞ্চম স্কন্ধে আছে এটা, মেরু বলছেন নাভির গর্ভে মেরু দেবী, নাভি নাভি যে রাজা ছিলেন তার হচ্ছে স্ত্রী, তার নাম হলো মেরু, মেরুদেবীর, মেরুদেবীর গর্ভেতে তিনি ঋষভ রূপে অষ্টম অবতারে আবির্ভাব হয়ে সর্বসুদিগণকে সর্বাশ্রম মান্য সন্ন্যাস পথ দেখিয়েছিলেন। অবশ্য আমরা ঋষভ অবতারে তিনি যে শিক্ষাটা দিয়েছিলেন আমরা সেটা গ্রহণ করব কি না সে ব্যাপারে আলোচনা হবে পরে। ঋষভ অবতারে তিনি কি শিক্ষা দিয়েছিলেন কেমনভাবে সেটা সন্ন্যাস আশ্রম দেখিয়েছিলেন কীভাবে সেটা পরে আমরা বিচার করব, এখন নয়। আর ঋষিভীর যাচিত ভেজে নবমম পার্থিবম বপুহু দুগ্ধেম মাপোষ ধীর বিপ্রাস্তে বিপ্রাস্তেনায়ম স উষত্তম, অমিতক্রম ভগবান নাবির ঔরসে মেরির গর্ভে এটা বলা হলো। তারপরে ঋষিগণের প্রার্থনায় নবম অবতারে কমনীয় রাজদেহ গ্রহণ করে পিথুরূপে তিনি ধরণী পালন করেছিলেন, পিথুরূপে অবতার গ্রহণ করেছিলেন। পরবর্তী সময়তে রূপম স জগৃহে মৎসম চাক্ষুষ উদধি সংপ্লবে নাব্যারোপ্য মহি মায়াম অপাত বৈবৎ স্বরম মনুম,
পরবর্তী সময়েতে তিনি দশম অবতারে চাক্ষুষ মন্বন্তরে জলপ্লাবন একটা হয়েছিল। চাক্ষুষ মন্বন্তরে যে জলপ্লাবনে সব ডুবে গেছিল, সেই সময় তিনি মৎস্য অবতার রূপ ধারণ করে বৈবৎসর মনুকে তিনি পালন করেছিলেন। নৌকার মধ্যে সমস্ত অনেক ঘটনা পরে আসবে নবম স্কন্ধে। কীভাবে তিনি সমস্ত ঔষধি নিয়ে নৌকাতে উঠতে বলেছিলেন, ভগবান আদেশ করেছিলেন, আর সেই প্রলয়কালে তিনি বিচরণ করেছিলেন। এইভাবে পরবর্তীকালে একাদশ অবতারে সমুদ্র মন্থনের সময়তে কূর্মরূপ তিনি ধারণ করেছিলেন। পৃষ্ঠদেশে এই যে মন্দরাচল পর্বতকে ধারণ করেছিলেন, যে মন্দরাচল পর্বতকে আশ্রয় করে আর বসুকী নাগকে নেত্র অর্থাৎ দড়ি করে সাগর মন্থন হয়েছিল, এই তিনি ধারণ করেছিলেন। দ্বাদশ অবতারে ধন্বন্তরী রূপে তিনি কি করেছিলেন, সুধা অমৃত যে উঠেছিল সাগর মন্থনে সেটা তুমি ভাগ করে দিয়েছিলেন। এইটা চতুর্দশ অবতারে তিনি নৃসিংহমূর্তি ধারণ করে তিনি কি করেছিলেন, হিরণ্যকশিপুর বক্ষ বিদর্ণ করেছিলেন, করে প্রহ্লাদকে পালন করেছিলেন। পঞ্চদশ অবতারে তিনি বামন মূর্তি ধারণ করেছিলেন, করে স্বর্গরাজ ইন্দ্রকে স্বর্গ আবার ত্রিপদে ধারণ করে তিনি ফেরত দিয়েছিলেন। ষষ্ঠ অবতারে তিনি ব্রাহ্মণকে দ্রোহ করা তো উচিত নয়, ব্রাহ্মণকে দ্রোহ করা উচিত নয়, কিন্তু ব্রাহ্মণের যে অধ্যত্ব সেটাকে তিনি ব্রাহ্মণদ্রোহী যে ক্ষত্রিয় অকার ক্ষত্রিয়র ধর্ম হল ব্রাহ্মণগণকে পালন করা, কিন্তু সেই ক্ষত্রিয় যখন তার পিতাকে যমদগ্নিমুনিকে মেরে ফেলেছিলেন, অনেক ঘটনা ঘটেছে। পরবর্তীকালে যে গৌমাতা ছিল সুরভি না, ওই কামধেনু গোমাতা, সেটাকে টেনে নিয়ে চলে গেল, সেটা বলাতে মেরে ফেললো, এইসব অত্যাচার। তখন তিনি কি করেছিলেন, তখন তিনি ব্রাহ্মণদ্রোহী ক্ষত্রিয় নিক্ষত্রিয় তিনি বলেছিলেন, আমি পৃথিবীটাকে নিক্ষত্রিয় করব। ক্ষত্রিয়ের এত বড় সাহস, সারা পৃথিবীতে যত ক্ষত্রিয় আছে তাকে তিনি নাশ করেছিলেন, করে তাদের রক্ত দিয়ে সামন্তক পঞ্চক, যেটাকে আমরা বলি কুরুক্ষেত্র, সেখানে সামন্তক পঞ্চকে এখানে রথ তৈরি করেছিলেন, যেখানে সূর্যপ্রয়াগ উপলক্ষে সেই দ্বারকা থেকে কৃষ্ণ এসেছিলেন। পরবর্তী কথা, এগুলো পরে আসবে। তাহলে তিনি পৃথিবীকে একুশবার তিনি নিক্ষত্রিয় করেছিলেন, করে তাদের রক্ত দিয়ে ওখানে করেছিলেন একটা তলাপ। আর সপ্তদশে অর্থাৎ সতেরোবারে পরাশরের ঔরসে সত্যবতী গর্ভে বেদব্যাস রূপে আবির্ভাব গ্রহণ করেন। এরও অনেক ইতিহাস আছে, এরও অনেক গভীর ইতিহাস আছে এর মধ্যে। এই যে পরাশর ঋষি আর এই যে সত্যবতী ছিলেন মীনগন্ধা, অর্থাৎ সত্যবতীর গায়েতে মীন অর্থাৎ মাছের মতো গন্ধ, সে গন্ধে অনেক ব্যাপার আছে এর মধ্যে। আর তার গর্ভেতে এই পরাশর জি, তার ঔরসে, এটা ঔরস বলতে অন্যরকম বুঝলে হবে না, এটা আশ্চর্য ব্যাপার, নৌকা পারাপারের জন্য এই কন্যা নৌকা পারাপারের জন্য দাঁড়িয়ে রয়েছেন। পরাশর ঋষি বললেন আমাকে পার করে দেবে, বলে হ্যাঁ পার করে দেবো চলুন। পার করে দেওয়ার সময় পরাশর ঋষি দিব্য দর্শনে বুঝতে পারলেন যে এর গর্ভে ব্যাস নামক ভগবান স্বয়ং আসবে এবং এটা আমার উপর আদেশ। তখন তিনি বললেন, কন্যা তোমাতে আমি তোমার মধ্যে বেদব্যাস ভগবান আবির্ভাব হবেন। কীভাবে আবির্ভাব হবেন, আমার কৃপাতে হবে। তিনি বললেন, তাহলে তো আমি
আমি তো কৌমারী, কুমারী, আমার তো বিবাহ হবে না। তিনি বললেন, না কোনো কিছুই তোমার ক্ষতি হবে না। এটা একটা আশ্চর্য, একটা কুয়াশা সৃষ্টি করলেন, করে সেখানে এই তার গর্ভেতে এবার বেদব্যাস আবির্ভাব হয়েছিলেন, পরাশর এতে আবির্ভাব হয়েছিলেন। তাই জন্য সেখানে বলছেন যে সপ্তদশেতে, যেমন আমরা ষোড়শমে ষোড়শ যে ষোলোবার এই যে ষোড়শ অবতারে এখানে কাকে পেলাম, পরশুরামকে পেলাম, ষোড়শ অবতারে পরশুরামকে পেলাম, সপ্তদশ অবতারে পরাশরের ঔরসে লেখা আছে, কিন্তু এর গভীর অনেক ব্যাখ্যা আছে। সত্যবতী গর্ভে বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, তিনি মানবগণের যে শক্তি দিনে দিনে চলে যাচ্ছে, অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছে, এটা দেখে মানবগণের মেধা শক্তি সব নিচ অত্যন্ত হ্রাস হয়ে যাচ্ছে দেখে বেদকে তিনি ভাগ করেছিলেন। বেদ এই জন্য তার নাম হলো বেদব্যাস, বেদকে তিনি বিভাগ করেছিলেন, বেদ রচনা করে বিভাগ করেছেন। যাই হোক, এখানে অষ্টদশ বারে আঠেরো বার দেবকর্ম করবার জন্য নরদেবতা রূপে অর্থাৎ শ্রী রামচন্দ্র রূপে সমুদ্র বন্ধন করেছিলেন, করে তার মর্যাদা পুরুষোত্তমতার তার সমস্ত মহিমা স্থাপন করেছিলেন। ঊনবিংশ এবং বিংশ অবতারে, ঊনবিংশ এবং বিংশ অবতারে ভগবান বলরাম ও শ্রীকৃষ্ণরূপে যদুবংশে তিনি জন্মগ্রহণ করে ভূভার পৃথিবীর ভারকে হরণ করেছিলেন। তৎপরে কলিযুগে, কলিযুগ যখন আরম্ভ হবে তখন দৈত্যগণের মোহনের জন্য তিনি অঞ্জনা তনয় জিন তনয় বুদ্ধ নামে একবিংশ অবতার গ্রহণ করবেন। তখন বলেছিলেন, তখন বলেছিলেন এই কলিযুগে এরা আবির্ভাব হবে। আর কলিযুগের যখন অন্ত, যখন শেষ, সেই সময়তে কল্কি রূপে তিনি আসবেন, কলিযুগের অন্ততে তিনি কল্কি রূপে তিনি আসবেন। এইভাবে সুতদেব গোস্বামী সিদ্ধান্ত করছেন, এতে চাংশক কলা পুংসহ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দিয়ারি ব্যাকুলম লোকম মিরয়ন্তী যুগে যুগে। যত অবতারের কথা বলা হলো, যা কিছু বলা হলো, সব কিছুর শেষে এইটাই হলো সিদ্ধান্ত, এতে চাংশ কলা পুংসহ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সমস্ত অবতারগুলো কেউ অংশ কলা এগুলো সব আছে, কিন্তু কৃষ্ণ হলো স্বয়ং ভগবান কৃষ্ণ, যার কলা অংশরূপে বিভিন্ন অবতার এসে থাকেন। আর তারা কী জন্য অবতার হন, না ইন্দ্রিয়ালি ব্যাকুলম লোকম মিরয়ন্তী যুগে যুগে, বিভিন্ন সময়ে সময়ে, যেটা গীতাতে বলছেন ভগবান যে আমি সম্ভবামি যুগে যুগে, পরিত্রাণয় সাধুনাম বিনাশয় চ দুষ্কৃতম, সম্ভবামি যুগে যুগে অবতীর্ণ হয়ে অসুরগণের দ্বারা যে পীড়িত লোকসময় যে কষ্ট পায় তাদেরকে বাঁচাবার জন্য, তাদেরকে রক্ষা করার জন্য আমি আবির্ভাব হই। এই জন্য বলছেন আঠাশে, সকল অবতারের পরম অবতার, তিনি অবতার নন, তিনি হচ্ছেন অবতারী, ঈশ্বরহ পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তাহলে সমস্ত অবতারের মূল হলেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, অন্য কেউ নয়, তাও নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, তিনি হচ্ছেন ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এইভাবে মানবগণ, সুতদেব গোস্বামী বলছেন, যেসব লোকে, যেসব ব্যক্তি খুব সংযত হয়ে ত্রিসন্ধ্যা, এই যে আমি অবতারের নামগুলো বললাম, এই ভগবানের এই যে জন্মরহস্য, নানান অবতার সন্ধ্যাকালে, সন্ধ্যায় ত্রিসন্ধ্যায় যদি করে ভালো, যদি কেউ কীর্তন করেন তিনি এই দুঃখময় সংসার থেকে পার হয়ে যাবেন, এর মধ্যে কোনো সংশয় নেই। এরপরে বলছেন সুতদেব গোস্বামী,
যে ইদম ভাগবতম নাম পুরাণ ব্রহ্ম সংহিতম উত্তম শ্লোক চরিতম চকার ভগবান ঋষি। সুতদেব গোস্বাই বলছেন বেদব্যাস বেদব্যাস অনেক চিন্তার পরেতে অনেক চিন্তা করেতে এই ইদম ভাগবতম নাম পুরাণ ব্রহ্ম সংহিতম পুরাণ এই যেখানে উত্তম শ্লোক ভগবানের কথা বর্ণনা করা আছে যেখানে উত্তম শ্লোক ভগবানে ভগবান বেদব্যাস পূর্ণ শ্লোক ভগবানের চরিত্র মাহাত্ম্য সমন্বিত যে সস্তায়ন বেদ বেদতুল্য এই ভাগবত নাম পুরাণ তিনি জগতে উপহার দিয়েছিলেন। ইদম ভাগবতম নাম পুরাণম ব্রহ্ম সংহিতম উত্তম শ্লোক চরিতম চকার ভগবান ঋষি ভগবানের লীলাগুণ সমন্বিত এই ভাগবত জি মহাপুরাণকে তিনি জগতে তিনি প্রকাশ করেছিলেন নিঃস্বসায় মানে চরম মঙ্গলের জন্য। নিঃস্বসায় মানে চরম মঙ্গলের জন্য লোকস্য ধন্যম সস্তায়ন চরম মঙ্গল লাভের জন্য এই ভাগবত জি মহাপুরাণকে তিনি জগতে তিনি প্রকট করেছিলেন জগৎ এসে। কারণ কৃষ্ণ যখন এই জগৎ থেকে চলে গেলেন কৃষ্ণে সধাম উপগতে ধর্মজ্ঞানাদিবি সহ কলৌ নষ্ট দৃশ্যম এষ পুরাণ আর্ক পুরাণর্ক অধীন উদিত। কোন সময়ে ভাগবত পুরাণ উদিত হয়েছিলেন বলছেন কৃষ্ণ যখন এই জগৎ থেকে চলে গেছেন কৃষ্ণের সধাম উপগতে চলে যাওয়ার পর ধর্মজ্ঞানাদিবি সহ কলৌ নষ্ট যখন একেবারে বিপন্ন ধর্ম যেমন একেবারে বিপন্ন অবস্থায় রয়েছে সেই সময় কি করলেন এই পুরাণ অর্ক এই ভাগবত রূপ পুরাণ সূর্য উদয় হয়েছিল অদ্বৈত যেখানে এই সমস্ত আমাদের ভগবানের লীলা কথা আদি সবই সন্নিবেশিত আছে। কৃষ্ণে সধম উপগতে ধর্মজ্ঞানাদিবি সহ কলৌ নষ্ট দৃশ্যম এষ কলিকালে যখন সমস্ত জীব অল্প মেধা আয়ু কম অত্যন্ত বিপন্ন অবস্থায় রয়েছেন সেই সময়তে এই পুরাণ অর্ক অর্থাৎ ভগবতী মহাপুরাণ আঠেরো হাজার শ্লোক সমন্বিত এই পুরাণ আবির্ভাব হয়েছিলেন সেখানে যেখানে ভগবানের সমস্ত বীর্য লীলা বীর্য আদি সমস্ত কিছু বর্ণনা করা হয়েছে এই ঘনত্ব বর্ণনা করা হয়েছে। ভগবত উৎপত্তির যে ইতিহাসটা সেটা বলতে গিয়ে এবার বর্ণনায় নারদের সমাগম অর্থাৎ বলছেন একদা সত্যবতী তনয় বেদব্যাস অত্যন্ত বিষণ্ণ মনে বসেছিলেন বদ্রিকাশ্রমে সেখানে বসেছিলেন বিষণ্ণ মনে এই অবস্থায় বুঝতে পারছেন না আমার মনেতে কেন সেরকম আনন্দ হচ্ছে না কেন। প্রথম কথা যে সনকাদি ঋষি বলেছিলেন কোন সময়তে ভাগবত অর্ক উদিত হয়েছিল কোন সময় কস্মিন যুগে পবিত্রে পবিত্র অয়ম স্থানে বা কেন হেতু না কুতহ সঞ্চোদিত শ্রীকৃষ্ণ কৃতবান সংহিতাম মনিহি কোন সময়ে কোন পরিস্থিতিতে কোন কালেতে এই ভাগবতে এই ভাগবতী মহাপুরাণের আবির্ভাব হয়েছিল আমাদের এই কথাটা বিস্তৃতভাবে আপনি বলুন। কথা প্রসঙ্গে বলা যায় যখন তিনি বদ্রিকাশ্রমে অত্যন্ত বিষণ্ণ মনে একদিন চিন্তা করছেন যে ভগবানের ইচ্ছায় আমি সবই তো করলাম কিন্তু কেন আমার এখানে এখনো পর্যন্ত আনন্দ সেরকম কিছু হচ্ছে না কি কারণে এটা যখন তিনি চিন্তা করছিলেন বেদব্যাস সেই সময়েতে সেখানে নারদজি মহারাজের আবির্ভাব হয়েছিল অল্প কথায় সরস্বতী নদীর তীরে তিনি চিন্তা করছেন এই যে স্ত্রী শূদ্র এরা তো আদিজ বন্ধু
স্ত্রী শুদ্ধ দ্বিজবন্ধু এদের তো বেদ আদি আলোচনা নিষেধ, এদের বেদে তো অধিকার নেই। স্ত্রী শূদ্র দ্বিজবন্ধু এদের বেদেতে কোনো অধিকার নেই, তাহলে এদের মঙ্গলটা কী করে হবে? এই জন্য বলছেন স্ত্রী শূদ্র দ্বিজবন্ধু নাম স্ত্রী স্ত্রী ন শ্রুতি গোচরা, তাহলে এদের মঙ্গলটা কী করে হবে? এই যখন চিন্তা করছেন বসে বসে, নাতি প্রসিদত হৃদয়ও ভেতরে একটা বিষণ্নতা রয়েছে, এখনও সেরকম আনন্দ হচ্ছে না কী কারণ এত কিছু করার পর। সেই সময়তে নারদজি মহারাজ সেখানে আবির্ভাব হয়েছিলেন। নারদজি মহারাজ আবির্ভাব হওয়ার পর তিনি জিজ্ঞাসা করছেন, হে পরাশর নন্দন, হে পরাশর নন্দন, তোমার শরীর এবং আত্মার সঙ্গে, প্রশ্নটা এরকম, শরীর ও আত্মার সঙ্গে মন ভালো আছে তো? আমরা কিন্তু এরকম প্রশ্ন করি না, আমরা কিরম প্রশ্ন করি, আপনি কেমন আছেন? কিন্তু এখানে প্রশ্ন করছেন যে পরাশর্য মহাভাগ ভগবত কচিত আত্মনা, কচিত আত্মনা পরিতুষ্যতি শরীর আত্মা মানুষ এভাবা, আপনার শরীর এবং আত্মা মনের সঙ্গে ভালো আছে তো? এই প্রশ্নটা করছেন, এরকম প্রশ্ন হয় না, আমরা বলি কেমন আছেন। কিন্তু এখানে তিনি বলছেন পরাশর্য মানে হে পরাশর নন্দন, হে মহাভাগ ভবত কচিদাত্মনা, আপনি ভালো আছেন তো? প্রসন্ন আত্মা এবং মনের মনের সঙ্গে আপনার আত্মা, শরীর এবং আত্মা মনের সঙ্গে ভালো আছে তো? তখন বেদব্যাস বলছেন যে আমি বুঝতে পারছি না যে আমার মনেতে এখনও সেরকম ধরনের একটা যে একটা আনন্দের একটা উৎস, সেই আনন্দটা হচ্ছে না কেন? আপনি ঠিকই বলেছেন, নারদজি মহারাজ বলছেন আপনি তো বেদ বেদান্ত অনেক কিছু করলেন, তাহলে আপনার মধ্যে বিষণ্নতা কেন, কী কারণে? তখন বেদব্যাস বলছেন আপনি ঠিকই বলেছেন, অস্তি এবমে সর্বমিদম তয়ক্তম তথাপি না আত্মা পরিতুষ্যতে মে, তথাপি আমার আত্মা কিন্তু সন্তুষ্ট হচ্ছে না, কী কারণে বলুন তো, কী কারণ হতে পারে? তখন নারদজি মহারাজ দিব্য দর্শনে তিনি ভালো করে বিচার করে বললেন যে আপনি সবই করেছেন, কিন্তু আপনি ভগবানের যে অনন্ত আনন্দময় যে লীলাবিলাস এটাকে ভালোভাবে এখনও বলেন। হ্যাঁ বলেছেন, বিভিন্ন মহাভারতে আদে বিভিন্ন জায়গায় বলেছেন, মহাভারত তো আপনি করেছেন, কিন্তু বিশেষভাবে ভগবানের যে বিশেষ যে লীলা আদি এগুলো কিন্তু আপনি ভালো করে এখনও পর্যন্ত বর্ণনা করা হয়নি। যদি আপনি এগুলো বর্ণনা করেন তাহলে আপনি কৃতকৃতার্থ হবেন, ভালো হবে। নারদজি বলছেন, ভবতা অনুদিতম প্রায়ম যশো ভগবত অমলম, এখনও ভগবানের অমল যশের কীর্তন সেরকমভাবে হয়নি, সেরকম বিস্তৃতভাবে আপনি করেননি, তাই জন্যেই আমার মনে হয় আপনার মধ্যে এখনও পর্যন্ত সেরকম একটা আনন্দ হচ্ছে না। হে রঞ্জেন, ভবতা অনুদিত প্রায়ম যশো ভগবত অমলম যেনই বা অসৌ না তুষ্যেত মনে তদ্দর্শনম খিলম, এই জন্যেই আপনার মনটা এখনও পর্যন্ত সে প্রসন্ন হয়নি। তাহলে এক কাজ করুন, অন্যান্য কথা অন্যান্য অনেক কথা ধর্মের কথা আমি বলেছেন, অনেক কথা আপনি কীর্তন করেছেন এটা ঠিক, অনেক কথা, কিন্তু এখনও পর্যন্ত ন তথা বসুদেবস্য মহিমা হি অনবর্ণিত, ভগবানের লীলাকথা সেরকম হয়নি। সেক্ষেত্রে নারদজি নারদজি মহারাজ বলছেন, নজদ্বচ চিত্রপদম হরের যশো জগৎ পবিত্রম প্রগৃণীত কহিরচিৎ, এইভাবে পরপর তিনি বর্ণনা করে বলছেন, নজদ্বচ চিত্রপদম হরের যশো জগৎ পবিত্রম প্রগৃণীত কহিরচিৎ তদ বায়াসম তীর্থ মুষন্তি মানসা নজত্র হংসা নিরমন্তি উৎসিক্ষয়া তদ্বাগ বিসর্গ জনতাগ বিপ্লব যস্মিন প্রতি শ্লোকম অবদ্যতাম অপি
नमानि अनंतस्य जशोंकितानि जत्सेनंति गायन्ति गणन्ति साधवः निष्कर्मम् अपि अच्युत भाव वर्जितम् न शोभते ज्ञानममलम् निरंजनम् कुतः पुनः शश्यत् अभद्रमीश्वरे न चर्पितम् कर्म यदपि अकारणम्। এইভাবে ধীরে ধীরে তিনি কারণগুলো দেখাচ্ছেন। যে কথার মধ্যে যে বাক্য আমরা ব্যয় করি, যে বাক্যর মধ্যে ভগবানের কোনো গুণগানের কোনো প্রসঙ্গ নাই, সে বাক্য বাক্য নয়, এটা কোনো অর্থই নেই এর। বিভিন্নভাবে যেসব বর্ণনা লোকে লেখেন, সেই বর্ণনার মধ্যে যদি ভগবানের কোনো গুণকীর্তন না থাকে, সেগুলো গ্রাম্য কবিতা, গ্রাম্য লেখা হয়, ওগুলো কোনো লাভ নেই। যাই হোক, এখন প্রশ্ন হলো, আপনি যদি এই সব জিনিসগুলো ভগবানের বিস্তৃত লীলাগুলো বর্ণনা করেন, তাহলে আমার মনে হয় আপনার হৃদয়টা প্রসন্ন হয়ে যাবে, আর কোনো কথা নেই। যে কারণে লোকে অনন্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে থাকে, আসল জিনিসটা পায় না, তৎসৈব হেত প্রযত কোবিদ নলব্যতে ভ্রমতাম উপরিয়ধ, এই ওপর নিচ ভ্রমণ করছে জীব চৌদ্দ ভুবন, যে জিনিসটা পাওয়া যায় না, সেই জিনিসটা অত্যন্ত গুপ্ত জিনিস, গম্ভীর, আর সেটা যদি লোকে পায় ভালো হয়। এইভাবে বলতে গিয়ে বেদব্যাসের সম্মুখে নারদজি মহারাজ পূর্বজন্মের কিছু কথা বলছেন, যে পূর্বজন্মে আমি একটা গ্রামে, একটা প্রান্তরে একটা ছোট বালক ছিলাম, আমার মায়ের একমাত্র পুত্র হিসাবে আমি জন্মগ্রহণ করেছিলাম, আমার বাবা ছিল না, বাবাকে দেখিনি, আমি আমার মায়ের একমাত্র পুত্র ছিলাম, আর আমার মা আমাকে অত্যন্ত কষ্ট করে পালন করতেন, অতি কষ্ট করে, মানে দাসীগিরি, অপরের বাড়িতে দাসীবৃত্তি করে অনেক কষ্ট করে আমাকে পালন করতেন, আর বাবা তো ছিল না, অতি কষ্টে দাসীগিরি করে পালন করতেন, আমি তার চোখের মণি ছিলাম। কিন্তু হঠাৎ কি হলো, মানে একদিন আমি দেখলাম মা অত্যন্ত যত্ন করতেন আমাকে, একদা একদল ঋষি চাতুর্মাস্য ব্রত পালন করার তাদের দরকার, প্রত্যেকেই পালন করেন, তারা এই গ্রামেতে উপস্থিত হলেন, পাহাড় উপত্যকা ভালো নদী সবই আছে, তারা বললেন চাতুর্মাস্য ব্রত আমরা আর কোথাও যাব না, চাতুর্মাস্য ব্রত এখানে থাকব। এই বলে তারা চাতুর্মাস্য ব্রত সেখানে পালন করলেন। চাতুর্মাস্য ব্রত পালনকালীন সময়েতে আমি সেই সব সাধুগণের সঙ্গ করেছিলাম, চাতুর্মাস্য ব্রত পালনকালীন সময়েতে আমি সেই সাধুগণের সঙ্গ পেয়েছিলাম, তারা হরিকথা কীর্তন করতেন অত্যন্ত আনন্দের সঙ্গে, এবং হরিকথা কীর্তন করতেন, আমাকে ভালোবাসতেন তারা, আমি ছোট ছিলাম, স্নেহ করে আমাকে বিভিন্ন উপদেশ করতেন, তারা প্রসাদ রন্ধন করতেন, প্রসাদ মানে ভোগ রন্ধন করে প্রসাদ আদি করে তারপরে সেই প্রসাদও আমাকে দিতেন। এইভাবে আমাকে তারা কেন যে স্নেহ করতেন তা জানি না, হয়তো এই কারণে হবে যে তে ময়ী অপেতা খিল চাপালে অর্ভকে দান্তে অধৃত কিরণকে অনুবর্তিনী চক্রু কৃপাম যদ্যপি তুল্য দর্শনাহা শুশ্রূষমানে মনয় অল্পভাষিনী। মুনিরা বেশি কথা বলেন না, অল্প কথা, আর আমাকে তারা লক্ষ্য করলেন, আমাকে তারা লক্ষ্য করেছিলেন আমার মধ্যে চঞ্চলতা নেই, আমাকে তারা লক্ষ্য করেছিলেন আমি বালক কিন্তু আমার মধ্যে চঞ্চলতা নাই, এই জন্য আমার অন্য খেলাধুলা আদিও কিছু ভালো লাগে না, আমি ওই সাধুদের কাছেই শান্ত, দান্ত, দান্ত মানে ইন্দ্রিয় সংযম, শান্ত, কোনো চঞ্চলতা নেই, বিষয়ের কোনো কিছু আকর্ষণ কিছু নাই, ওরা আমাকে এ ধরনের চরিত্র আমার দেখলো, আমার স্বভাব দেখার পরে কেন জানি না তারা আমার উপর কৃপা করে দিল।
ते मई अपेता खील चाक चपले अर्भके मैंने अचपल मैंने चपल नय मैंने चंचल छिलाम ना आर आमी खेलाधूला आदि किछु भालोबासतम ना एइभावे तारा केनो जे आमाके स्नेह करलेन आमी जानी ना कृपा करे दिछेन चक्रुः कृपां यद्यपि तुल्य दर्शनम तारा सबार प्रति समदर्शक किन्तु विशेषभावे आमार मध्ये एइसब गुणावली देखे आमाके तारा कृपा करे दिलेन शुधु ताई नय तादेर जे उच्छिष्ट तादेर जे प्रसाद पावार पर আমাকে একদিন আমাকে তাদের উচ্ছিষ্ট প্রসাদ দিলেন তাদের উচ্ছিষ্ট প্রসাদটা আমাকে দিলেন আর এই উচ্ছিষ্ট তারা অনুমোদন করলেন তুমি পাও নিজের উচ্ছিষ্ট আমরা জানি ভগবানের যে ভোগ হয় সেই ভোগটাকে বলা হয় মহাপ্রসাদ আর এই মহাপ্রসাদটা যদি কোনো মহাভাগবত গুরু বৈষ্ণব গ্রহণ করেন সেটাকে বলে মহামহাপ্রসাদ তাহলে সেই মহামহাপ্রসাদ গ্রহণ করলেন আর নারদজি বলছেন এই ধরনের একদিন তারা যখন আমাকে মহাপ্রসাদ দিল আশ্চর্য ব্যাপার মহাপ্রসাদ আমি মুখে পাওয়ার মহামহাপ্রসাদ তাদের উচ্ছিষ্ট উচ্ছিষ্ট হওয়ার পর কি বলবো সঙ্গে সঙ্গে কী হলো সকিস্ম ভুঞ্জে তদপাস্ত কলবিষহা আমার সমস্ত কলমশ পাপরাশি আমার যত জন্মের পাপরাশি হলো সেই উচ্ছিষ্ট সাধুদের উচ্ছিষ্ট প্রসাদ পেয়ে চলে গেল সব কিছু পাপ কেন উচ্ছিষ্ট প্রসাদের অনেক মূল্য বহুত আমাদের গৌরলীলাতে ওই কালিদাস কীভাবে ঝরু ঠাকুরের প্রসাদ পেয়েছিলেন কালিদাস রঘুনাথ দাস গোস্বামী পাদের দুঃসম্পর্কের কাকা খুড়ো তিনি প্রত্যেক বৈষ্ণবের যে কোনো চালাকি করে তিনি উচ্ছিষ্ট খেতেন তিনি উচ্ছিষ্ট পেতেন প্রত্যেক যে বৈষ্ণব উচ্ছিষ্ট দেবে না সেখানে তিনি কায়দা করে তিনি উচ্ছিষ্ট নিতেন আর এই উচ্ছিষ্ট ভোজনের যে ফলটা গৌরাঙ্গ মহাপ্রভু তাকে দিয়েছিলেন এই যে ঝরু ঠাকুরের বাড়িতে তিনি গেছেন ঝরু ঠাকুর ব্যস্ত হয়েছেন আর আপনাকে আমি কী করবো আমার ঘরে তো আপনি খেতে পারবেন না তো আমি আপনাকে ব্রাহ্মণের ঘরে সব কিছু দেবো আপনি বলে আমি খেয়ে এসেছি চিন্তা করবেন বসু বলে এক পেটি আমের উপহার দি আম পক্ক আম এক পেটি আম উপহার দিলেন কিছু ইষ্টগোষ্ঠী হলো করার পরে বললেন আমি যাই আপনি কিন্তু আমগুলো ভগবানকে ভোগ দিয়ে অবশ্যই গ্রহণ করবেন রঘুন তিনি কালিদাস একটু দূরে গিয়ে লুকিয়ে রইলেন সেখানে ঝরু ঠাকুর তার পত্নীর সঙ্গে কী করলেন এই আমগুলোকে ধুয়ে ভগবানকে মানসে ভোগ লাগালেন মানসে ভোগ লাগিয়ে সঙ্গে সঙ্গে সেখানে পেতে আরম্ভ করলেন পাওয়ার পর যে উচ্ছিষ্ট মানে বাকলা ছালগুলো আটি এগুলো সব নিয়ে কী করলেন জঞ্জালে গিয়ে ফেলে দিলেন মানে যেখানে ডাস্টবিন সেখানে ফেলে দিলেন এবার সে ফেলে দিয়ে চলে এসে সন্ধে হয়ে এসছে এবার কালিদাস কী করেছেন ওই ডাস্টবিনে গিয়ে এই উচ্ছিষ্টগুলো নিয়ে নিয়ে খাচ্ছেন আনন্দে আর চোখের জল ফেলছেন এইভাবে সমস্ত বৈষ্ণবের উচ্ছিষ্ট তার বিশ্বাস এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু যেটা কাউকেই দেননি সেটা গৌরাঙ্গ মহাপ্রভু পুরুষোত্তম ধামে যখন তিনি পা ধুয়ে জগন্নাথ মন্দিরে ঢুকতেন এই পা ধোয়া জলটা তিনবার দিয়েছিলেন এক দুই তিন তারপর ওই যে আর নেবে না এটা কাকপক্ষী কেউ নিতে ভগবান চৈতন্য মহাপ্রভু স্বয়ং পা ধোয়া জল এ উচ্ছিষ্ট খাওয়ার আশীর্বাদ তুমি যে উচ্ছিষ্ট খেয়েছো তার এটা কৃপা পেলে চরণ ধোয়া জল কেউ নিতে পারত না কার ক্ষমতা ছিল না কিন্তু কালিদাস যখন পা ধোয়া হচ্ছে এরম পেতে রয়েছে না তিনবার পেয়েছেন মহাপ্রভু বললেন এই পর্যন্ত সার তোমার যে উচ্ছিষ্ট বিশ্বাস বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মননিষ্ঠ কীর্তনতে আছে বৈষ্ণবের উচ্ছিষ্ট তাই আমাদের আর মননিষ্ঠ কোথায় সেটা হলো কথা তাহলে এইভাবে নারদজি মহারাজ তার পূর্বের জন্মের সব কথা বলছেন সাধু এই সব সাধুর যে দল সাধুর যে ঝুন্ডু দল
তারা যখন চলে গেল তখন আমি একটু একা পড়ে গেলাম, কেন আমার মা একা গ্রামে লোকের বাড়ি কাজ করে তিনি আমাকে চালান। হঠাৎ একদিন আমার মা অত্যন্ত সকালবেলা অর্থাৎ সূর্য উদয়ের আগে যেতেন, গোদহন আদি কাজ করতে হতো না ওপরের বাড়িতে, গোদহন কাজ, ওই জন্য অতি সকালে তিনি যাচ্ছিলেন মানে তাদের বাড়ি। সেখানে রাস্তায় তাকে কী করলো, একটা সাপেতে দংশন করেছিল, সাপেতে দংশন করার ফলেতে সেখানে তার মৃত্যু হয়ে গেল। সাপে দংশন করলো রাস্তায় গোদহনকালে যাওয়ার সময় মায়ের চলে গেল শরীর, কিন্তু আশ্চর্য মায়ের ওপর নির্ভরশীল এই বাচ্চাটা, এই শিশুটা তো শিশু, কিছুই নেই তার, কে খাওয়াবে কে পালন করবে কিছুই নেই, কিন্তু আশ্চর্য এই যে সাধুসঙ্গ করেছিল, সাধুসঙ্গের মহিমাটা দেখুন, এ কিন্তু কাঁদল না। মা মরে গেলে তো তার কাঁদা উচিত ছিল যে মা চলে গেলে কে আমাকে দেখবে, কিন্তু সে কাঁদল না, সে বরঞ্চ মনে মনে চিন্তা করছে এই যে মা, মায়ের যে স্নেহটা আমার জীবনে একটা বন্ধন ছিল, ভালোই হলো, ভালোই হলো মা জগৎ থেকে চলে গেল, ভালো হলো, কেন এই মা আমাকে যেতে দিত না, চোখের মনি করে রাখত, এখন শেষ বন্ধনটা, শেষ বন্ধনটা চলে গেল, ভালোই হলো। সেই বাচ্চাটা গ্রামের কাউর কাছে কোনো প্রার্থনা করে নাই, সেই বাচ্চা অর্থাৎ নারদজি পূর্বজন্মে সে হাঁটতে হাঁটতে চলল, কোথায় যাচ্ছে কোনো নিশ্চয়তা নাই। এই চলতে চলতে অনেক গ্রাম শহর বন আদি অতিক্রম করে চলতে চলতে বহুত দিন তিনি বাচ্চাটা ক্লান্ত হয়ে পড়ল, অত্যন্ত ক্লান্ত, দুর্বল হয়ে পড়ল, ক্লান্ত তৃষ্ণার্ত, কী করে। সেই সময় দেখল একটা সুন্দর জলাশয়, পদ্মফুল আদি ফুঁদে রয়েছে, নির্মল জল, তিনি বললেন ঠিক আছে, এখানে তিনি কী করলেন, স্নান করলেন এবং পান করলেন। সেই জলেতে এই বাচ্চাটা শিশু জলপান করলেন এবং স্নান করলেন, করে কী করলেন, গাছের তলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করছিলেন, একটা গাছেতে হেলান দিয়ে তিনি বিশ্রাম করছেন। বিশ্রাম করার সময়তে হঠাৎ তার তন্দ্রার মতো, ঘুম নয়, এটা ঘুম নয় ঠিক, তন্দ্রার মতো এসছে, তন্দ্রার মতো আসাতে এই বাচ্চাটা কী চিন্তা করছিল, মায়ের কথা চিন্তা করছিল, আরে মা চলে গেল কী হবে, এটা নয়, সে চিন্তা করছিল এই সাধু, এই সাধু সঙ্গেতে যেসব হরিকথাগুলো শুনেছিল সেগুলো সে চিন্তা করছিল, চোখটা বুঝে আস্তে আস্তে সাধু সঙ্গটা ভালো ছিল, তারা আমাকে ভালোবাসতেন, প্রসাদ দিতেন উচ্ছিষ্ট, এইভাবে তিনি তন্ময় হয়ে সাধুগণ যে উপদেশ করেছিলেন সেই উপদেশগুলো, সেই তত্ত্বজ্ঞানগুলো এগুলো চিন্তা করছিলেন। হঠাৎ কী হলো, হঠাৎ ভগবান তার হৃদয়েতে একটা বিদ্যুৎ ঝলকের মতো, মানে সঙ্গে সঙ্গে চলে গেলেন, চোখটা বুঝে চিন্তা করছেন গাছে, তো হঠাৎ দেখছেন হৃদয়েতে ভগবান আবির্ভাব হয়েছেন, সঙ্গে সঙ্গে মিলিয়ে গেলেন, আবির্ভাব হয়ে একটা ফ্র্যাকশান অফ সেকেন্ড, একটা চোখের পলকও থাকলেন না, খালি দেখতে পেল সঙ্গে সঙ্গে চলে গেল। চলে যাওয়াতে হরিকথা শুনেছেন তিনি, ভগবানের কীরকম রূপ গুণ সবই শুনেছেন, তিনি বুঝতে পারলেন এটা তো ভগবান, তো ভগবান আমার হৃদয়েতে দর্শন দিলেন, কিন্তু এরকম দর্শনে তো কোনো আমার তৃপ্তি হলো না, ভগবান তাহলে তো সঙ্গে সঙ্গে দর্শন দিয়ে চোখের পলকে চলে গেলেন। এবার সেই বাচ্চা কাঁদতে আরম্ভ করল, প্রার্থনা করতে, আর ভগবান আপনি যদি একবার আমাকে দর্শন দিলেন তো ভালো করে দর্শন দিন, এইরকম দর্শনের তো কোনো, এই চোখের পলকও না দেখা দিলেন সঙ্গে চলে, এরকম কেন বলে কাঁদতে আরম্ভ করলেন। যখন সেই শিশু কাঁদতে আরম্ভ করল সেই সময়তে এক আকাশবাণী হলো, আকাশবাণীতে বাচ্চাটাকে বলল যে তোমার এখনও আমার দর্শনের সময় হয় নাই, তোমার এখনও আমাকে যে দর্শন করবে সে সময় তোমার এখনও হয় নাই, কেন বল, তোমার এখনও তো গুরুচরণ আশ্রয় হয় নাই, গুরুচরণ আশ্রয় হয় না ঠিক আছে, তার সঙ্গে তোমার ভজনের পরিপক্ক অবস্থাও হয় না, হ্যাঁ তোমার ভালো লাগে
সাধুসঙ্গ ভালো লাগে এই পর্যন্ত। তোমার এখনও পরিপক্ক অবস্থা হয় নাই, সম্পূর্ণরূপে অনর্থ যায় নাই, তাহলে ভজনের যে পদ্ধতি এগুলো কোনোটাই তোমার জীবনে হয় নাই। ভজনের তো পদ্ধতি আছে, সেগুলো তোমার হয় নাই, এখন তোমার সে অবস্থা হয় না, এই জন্য তোমাকে আমি দর্শন দিতে পারলাম না। আর যদি বলো তাহলে অল্প এক পলকের জন্য দর্শন কেন দিলেন, বলে এটা দিলাম তোমাকে লোভ দেখাবার জন্য, যাতে তুমি লোভটা পাও, এই লোভের জন্য আমি ইচ্ছা করে, আমি আমার ইচ্ছাময় ভগবান তোমাকে ইচ্ছা করে এক চোখের পলকের মধ্যে তোমার দর্শন দিলাম, যাতে তুমি বোঝো যে পরম বস্তু সম্বন্ধে তুমি এতদিন হরিকথা শুনেছ সেটা কোনো অবাস্তব বস্তু নয়, এটা যেন তোমার বিশ্বাস হয় আমি আছি পরম সত্য বস্তু, তুমি একে পেতে পারবে। সেই জন্য কী আকাশবাণী হলো, আকাশবাণী তো হলো অবিপক্ক কষায় আনাম দুর্দর্শ অহম কুযোগী নাম, অবিপক্ক তোমার এখনও কষায়গুলো, কষায় তোমার ভেতরে যে কোনো কষাইগুলো আছে কোনো এখনও পাকা হয়নি। যেমন অন্য যখন পূর্বে আমাদের মায়েরা রন্ধন করতেন তখন তো আর এইসব ব্যবস্থা ছিল না, তখন অন্নগুলোকে রান্না হয়েছে কি না হাতা দিয়ে তুলে একবার করে টিপে দেখতেন অন্নটা রান্না হয়েছে কি না, এইটাই নিয়ম ছিল। বর্তমানে তো আলাদা ব্যবস্থা, সেখানে বলছেন অবিপক্ক কষায়ান অন্ন রন্ধন হয়েছে কি না, সেরকম সাধু যে সাধন ভজন করছে, সাধন ভজন করতে করতে তার পরিপক্ক অবস্থা হয়েছে কি না, পরিপক্ক অবস্থা মানে হলো তার অনর্থ চলে গেছে, তার আর কোনো রকম মায়া জগতের কোনো কিছু নাই, কোনো কিছুই নাই, ভগবানের নাম গুণলীলা তার প্রকাশ হচ্ছে হৃদয়ে। কেন প্রভুপাদ বলতেন অনর্থ নাগের জীবন, আমাদের জীবন থেকে, আমাদের জীবন থেকে যতক্ষণ অনর্থ না যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভজন শুরুই হবে না, আমাদের যতক্ষণ অনর্থ না যাবে ততক্ষণ আমাদের ভজন শুরুই হবে না বাস্তব ভজন। এখন যেটা আমরা করব সেটা হলো একটা অভ্যাস করা, অনর্থ চলে গেলে তখন বাস্তব ভজন হবে, তখন বোঝা যাবে। সেই জন্য সেখানে বলছেন অবিপক্ষ কষায়ানাম দুর্দর্শ অহম কু যোগিনাম, এইভাবে বলে নারদ ঋষিকে পূর্বজন্মের সমস্ত কথা এবার তিনি বললেন, আমার এই এই ঘটনা হয়েছে সমস্ত কথা বললেন, বলে বলছেন আমার ভগবানের ইচ্ছা অনুযায়ী এই শরীরটাকে তো আত্মহত্যা করতে পারি না, ভগবান বলেছিলেন তোমার যখন সব ঠিক হবে তোমার এই দেহ যখন ছাড়বে তখন আমি তোমাকে উপযুক্ত ব্যবস্থা করব, সেই উপযুক্ত ব্যবস্থা কি না বলছেন, এবং প্রযুজ্যমানে ময়ি শুদ্ধ্যাম ভগবতীম তনুম হ্যাঁ আরব্ধ কর্ম নির্বাণ নপতত পঞ্চভৌতিক, আমার পঞ্চভৌতিক শরীরটা যখন পড়ে গেল তখন ভগবান আমাকে কৃপা করলেন, তিনি কথা দিয়েছিলেন তাই তিনি, আমি ভজন করতে করতে যখন দেহটা ছাড়লাম তখন ভগবান আমাকে একটা আশ্চর্য একটা স্বরূপ দিলেন, যেটাতে আমি আমার বীণাটাকে, বীণাটাও তিনি দিয়েছিলেন ভগবান, এই বীণা নিয়ে আমি ভগবানের সমস্ত কীর্তন করে বেড়াই, আমার কোনো জায়গায় কোনো বাধাবিঘ্ন নাই, সবসময় আমি করতে থাকি এইভাবে। তা বলছেন প্রযুজ্যমানে ময়ি ত্বাম শুদ্ধ্যাম ভগবতীম তনু, ভগবান তার পূর্বের প্রতিশ্রুতি অনুযায়ী আমাকে ভগবতী তনুম অর্থাৎ বিশুদ্ধ সচ্চিদ আনন্দময় শরীর এটার প্রকাশ হয়েছিল, এবং আমি কি করলাম আমি এইটা নিয়ে তার বীণাবাদন করে আমি সর্বজায়গায়। বলছেন দেবদত্তম, দেব মানে দেবদত্তম মানে ভগবান স্বয়ং দিয়েছিলেন বীণাটা, বলছেন দেবদত্তম ইমাম বীণাম সর্বব্রহ্ম বিভূষিতম মূর্ছিত্বা হরিকথাম গায়মানশ্চরামি অহম, এইভাবে যে দেবদত্ত ভগবানের দ্বারা এই যে বীণা দিয়েছেন তিনি, আমি যে বাজাই নারদজি মহারাজের যে বীণাটা বাজায় এই বীণাতে জড়জগতের শব্দ বেরোয় না, আমাদের যে নারদজি মহারাজ বীণা বাজায়
এই বিনা বাজনেতে আমাদের যে জগতে যে বিনা বাজায়, এই বিনা বাজে শব্দ বেরোয় না, বলছেন যে এতে শব্দব্রহ্ম বেরোয়। মানে ইনি বাজালে পরে শব্দব্রহ্ম, সাধারণ শব্দ বেরোয় না। তা বলছেন দেবদত্তম ইমাম বিনাম সর্বব্রহ্ম বিভূষিতম, আর এই সর্বব্রহ্মতে বিভূষিত। আর এইভাবে মূর্ছয়িত্বা আমি এই বাদন করতে করতে হরিকথাকে আমি বিনাতে হরিকথা গান করি, করতে করতে কি করি আমি এই সমস্ত এই কোনো জায়গায় আমার বাধা নেই, যেই জায়গায় আমার ইচ্ছা সেই জায়গায় যেতে পারি। এইভাবে পূর্বজন্মের কথা তাকে বললেন এবং বলে সুতদেব গোস্বামী এবার সনকাদি ঋষি বলছেন, তাহলে সনকাদি ঋষি বলছেন তাহলে নারদজি মহারাজ যখন বেদব্যাস কাছে বেদব্যাস এর কাছ থেকে যখন চলে গেলেন, বেদব্যাসের কাছ থেকে যখন নারদজি মহারাজ চলে গেলেন, তখন তারপর কি করলেন তিনি, তারপর কি করলেন? আমরা দেখবেন কৃষ্ণ হইতে চতুর্মুখ হয় কৃষ্ণ সেবনমুখ, ব্রহ্মা হইতে নারদের মতি, নারদ হইতে ব্যাস মধ্যকয়ে ব্যথ পূর্ণপক্ষ পদ্মনাম, এইভাবে আমাদেরকে পরম্পরা আসছে। তাহলে আমাদের পরম্পরাতে কিন্তু নারদ আছেন, নারদজি মহারাজ আছেন। কাজেই নারদজি মহারাজকে নিশ্চিত পরিমাণে আমরা জানি, নারদজি মহারাজকে বেদব্যাস গুরু হিসেবে গ্রহণ করলেন। যদিও বেদব্যাস হলেন ভগবানের সপ্তাবেশ অবতার, আর নারদজির কথা তো একটু আগেই বললাম ভগবানের অবতার, ভক্তি ভগবানের যে ভক্তি শক্তি তার অবতার, ভগবানের যে ভক্তি শক্তি আছে তার অবতার হল নারদজি। ভগবানের যে ভক্তি শক্তি আছে সেটা অবতার হলো কিন্তু নারদজি মহারাজ, ভক্তি নামক শক্তি। কাজে এই সুতদেব গোস্বামী এবার বলছেন সনকাদি ঋষিগণকে যে ব্রহ্ম নদীর ব্রহ্ম নদ্যাম, ব্রহ্ম নদী কেন বলা হয়, গঙ্গা যমুনা সরস্বতী এটার উৎপত্তিস্থল আমরা এই জগতে দেখি কিন্তু বাস্তবিক তা নয়। গঙ্গা যমুনা সরস্বতী এরা এসছে ওই জগৎ থেকে, এই জন্য এই তিনটিকে ব্রহ্ম নদী বলা হয়। গঙ্গা যমুনা সরস্বতী অলকা, গঙ্গার ভাগ হলো অলকানন্দা আদি যেগুলো আছে, হ্যাঁ মন্দাকিনী সবই কিন্তু গঙ্গার ভাগ, এগুলো সবই কিন্তু এই জগৎ থেকে আসেনি, এগুলো পরজগৎ থেকে এসছে, এই জন্য এগুলোকে ব্রহ্ম নদী বলা হয়। এ কথা জেনে রাখা ভালো, যদি কেউ ব্রহ্ম নদীকে নৌকা করে পার হয়, যদি কেউ ব্রহ্ম নদীকে নৌকা করে পার হচ্ছে, সে যদি দণ্ডবোধ না করে তার ক্ষতি হবে, এমনকি ট্রেনে করে যাচ্ছে ব্রহ্মনদী ব্রিজের উপর দিয়ে অতিক্রম প্রণাম করতে হবে, এটা নিয়ম। যাই হোক, সুতদেব গোস্বামী বলছেন ব্রহ্মনদ্যাম সরস্বত্যাম আশ্রম পশ্চিমে তটে সাম্যাপ্রাস ইতি প্রক্ত ঋষিণাম সত্যবর্ধনম, তিনি সাম্যাপ্রাস আমি যে বেদব্যাসের আশ্রমে গেছিলাম সেই আশ্রম এখনও আছে, ধ্বংস হয়নি। এটা বাইরে থেকে দূর থেকে দেখলে মনে হবে একটা ভাগবত, এটা বিরাট ভাগবত, যেমন গীতা প্রেসে দেখবেন আপনি যদি এত বড় তুলসীদাসী রামায়ণ, এত বড় মানে আপনি গ্রন্থটাকে তুলতে পারবেন না, আপনি দেখেছেন কি, দেখেননি, এগুলো রামানন্দীদের কাছে আছে, বিরাট বড় রামায়ণ, এখান থেকে এই পর্যন্ত একটা লোক দুটো তিনটে লোক রাখবে, সেইটাও ছাপানো আছে। ঠিক সেই রকম ওই পাথরটা যে গুফাটা বাইরে থেকে দেখলে পরিষ্কার মনে হবে একটা ভাগবত রাখা আছে, পাথর ওঠা। যাই হোক, এইভাবে তাহলে সেই সাম্যাপ্রাস আশ্রমেতে বেদব্যাস এবার নারদজি অর্থাৎ গুরুদেবের কৃপাতে তিনি এবার মনোনিবেশ করলেন। কেন, নারদজি বলে গেছেন আপনি যদি অন্তর্মুখী হয়ে, অন্তর্মুখী তারা আছেনই, তথাপি যদি মনোনিবেশ করেন সব আপনার কাছে প্রকাশ হবে, আপনার কাছে এমনি প্রকাশ হবে আপনি যদি করেন। সেই জন্য তিনি করছেন, বলছেন আমার গুরুদেব নারদজির আদেশে আমি যখন খুব তন্ময়ভাবে
আমি মনোনিবেশ করছি যে কি করতে হবে, আমার কর্তব্যটা কি। সেই সময় হঠাৎ দেখতে পেলাম ভগবান আবির্ভাব হলেন, বলছেন ভক্তিযোগেন মনসি প্রণিহিত অমলে অপশ্যৎ পুরুষম পূর্ণম মায়াঞ্চ তদপাশ্রয়ম। আমি দেখলাম ভগবান আবির্ভাব হয়ে আমাকে করুণা করছেন, আর ভগবানের পেছনে মাথা নিচু করে মায়াদেবী, মায়াদেবী একদম লজ্জাতে মাথা নিচু করে পেছনে রয়েছে। মানে তখন উপলব্ধি করলাম যে এই সেই মায়াদেবী, তখন উপলব্ধি করলাম এই সেই মায়াদেবী যে ভগবানের সামনে লজ্জায় আসতে চায় না, আর যার মায়াতে জগৎ মোহিত হয়ে রয়েছে সেই এই মায়াদেবী। এখানে বলছেন জয়া সন্মোহিত জীব আত্মনম ত্রিগুণাত্মকম, যে মায়ার প্রভাবে জীব সকল স্বরূপেতে শুদ্ধ জীবাত্মা হয়েও, অর্থাৎ জীবাত্মা প্রত্যেকেই চিন্ময় সচ্চিত আনন্দময় অল্প ছোট অত্যন্ত ছোট, এই চিন্ময় হয়েও তারা চিন্ময় কিন্তু হয়েও ভগবানের মায়াতে যে মোহিত, কার মায়া এইটা, এই সেই মহামায়া। জয়া সন্মোহিত জীব আত্মনম ত্রিগুণাত্মকম, ত্রিগুণের অতীত প্রত্যেকটা জীবাত্মা ত্রিগুণের অতীত, কিন্তু ত্রিগুণের অতীত হয়েও এই জীবাত্মাগুলো মনে করছে আমি দুঃখ পাচ্ছি, আমি সুখ পেলাম, আমাকে কষ্ট দিল, সতরজ তমগুণে এই ভেলকিবাজি হচ্ছে। এই কথাটা বলছেন পর অপি মনুতে অনর্থম তৎকীর্তন চাভি পদ্ধতি, এই অনর্থগুলো কিন্তু জীবাত্মা নয়, এই অনর্থগুলো যেটা ঘটছে এত কষ্ট এত দুঃখ এগুলো বেদব্যাস বলছেন। হঠাৎ সুতদেব গোস্বামী এগুলো বর্ণনা করছেন, বেদব্যাস যা দেখেছেন সেগুলোই বলছেন। বলছেন জীবাত্মা পরবস্তু, সে কখনো বন্ধনে থাকতে পারে না, উচিত নয়, কিন্তু তথাপি রয়েছে। সেই জন্য বলছেন জয়া সন্মোহিত জীব আত্মনম ত্রিগুণাত্মনম ত্রিগুণাত্মকম পর অপি মনুতে অনর্থম, যদিও জীবাত্মা পরবস্তু অ্যাবসলিউট চিন্ময় তথাপি যে দুঃখ কষ্টগুলো হচ্ছে এটা আমার বড় কষ্ট হচ্ছে, আমার এই সুখ দুঃখ এগুলো নিজের বলে মনে করে, এটা একটা আশ্চর্য একটা মায়া, তার উপরে একটা আবরণ আছে। আর এই অনর্থ, যে অনর্থের জন্য জীব মায়ার কবলে কবলিত, সেই অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তিযোগ মধুচ্ছজে, এই অনর্থকে উপশম করবার জন্য, এই অনর্থকে উপশম করবার জন্য বেদব্যাস কী করলেন, অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তিযোগ মধুচ্ছজে লোকস্য জানত বিদ্যাংশ চক্রে সত্যতাম সংহিতা, এই যে ভগবতী সংহিতা, এই যে ভাগবতজি মহাপুরাণ, এইটাকে সেই সময় এই বেদব্যাস কী করলেন, যে লোকের অনর্থকে তাড়াবার জন্য অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তিযোগ, যেটা পাঠ করলে পরে সাক্ষাৎ ভগবানেতে ভক্তিলাভ হবে, সাক্ষাৎ ভক্তিযোগ মধুচ্ছজে অধচ্ছজ ভগবানেতে ভক্তিলাভ হবে, এই জন্য লোকের মঙ্গলের জন্য কী করলেন, লোকস্য জানত তাদের সবার মঙ্গলের জন্য এই সাত্যত সংহিতা অর্থাৎ ভগবতজি মহাপুরাণে তিনি লিখতে আরম্ভ করলেন। বড় আশ্চর্যভাবে যে ভগবতজি মহাপুরাণকে শ্রবণ করলে পরে যশ্যাং বৈ শ্রিয়ম আনয়ম কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপাদতে পুংসা পুংসহ শোকমোহ ভয়াপহা, যে ভগবতজি মহাপুরাণের শ্রবণ করলে পরে যশ্যাং বৈ শ্রিয়ম আনয়ম নিশ্চিত পরিমাণে কৃষ্ণে পরম পুরুষে ভক্তি উৎপন্ন হবে, ভক্তির উৎপাদতে পুংসাং মানে হলো সমস্ত জি, আমরা দেহধারণ করেছি বলে পুরে অর্থাৎ দেহটাকে পুর বলা হয়, পুর মানে মন্দির, দেহ মন্দির, এই মন্দিরের মধ্যে ভগবান রয়েছে এই জন্য এটাকে পুর বলা হয়, এই পুরের ভেতরে পরমাত্মা ভগবানও রয়েছেন জীবাত্মাও রয়েছে, দুজনেই রয়েছে, দুজনে চিরকালের বন্ধু,
শ্বেতস্বর উপনিষদ বলছেন জীবাত্মা পরমাত্মা দুজনেই একসঙ্গে থাকেন। এ দেহরূপ বৃক্ষ, দেহরূপ বৃক্ষের ভেতরে জীবাত্মা এবং পরমাত্মা দুজনে একসঙ্গে থাকেন, কিন্তু পরমাত্মা এই দেহবৃক্ষের ফল ভোজন করেন না, কিন্তু জীবাত্মা এই বৃক্ষের যে সুখ দুঃখ রূপ, এই দেহটা থাকলে, এই দেহটা থাকলে সুখ দুঃখ থাকবে, এটা ফল, এই বৃক্ষের ফল, এটাকে কে খান? ওই যে জীবাত্মা খান, পরমাত্মা কিছু করেন না, খালি দেখেন। দুজনে বন্ধু, চিরকালের বন্ধু, কোনো কালেই, যখন জীবাত্মা নরকে চলে যাবে কর্মফল করে, তখনও পরমাত্মা দুঃখ করবে, তুই নরকে এলি, নরকে আসলি কেন, আমি তো তোকে বলি নাই, ও কারণে কষ্ট পাচ্ছি। অর্থাৎ নরকে যখন যাবে, ভগবান তো সর্বত্র বিরাজমান, ভগবানের তো আর নরক নেই, জীবাত্মা যদি নরকে যায় সেখানেও ভগবান সেই জীবাত্মাকে ছাড়ে না, থাকে, সেখানেও থাকে। সেই জন্য বলছেন যে ভগবানের কথা শ্রবণ করলে পরে ভক্তি উৎপন্ন হবে ভগবানের চরণে। আর পুংস কথাটার মানে হল পুরে দেহে বসতিতে পুংসাম, পুংসাম সবই পুংসাম পরো ধর্ম, সবই পুংসাম পরো ধর্ম ইয়ত ভক্তির অধক সাজে অহেতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। এই যে পুংসাম, অর্থাৎ যদি কেউ মনে করে তাহলে পুরুষের, যত পুরুষ আছেন তাদের পরম ধর্ম হলো এভাবে, এটা ভুল কথা, এটা পুরুষ বা স্ত্রী নয়, এখানে পুরুষ বা স্ত্রীর কথা বলা হয়নি। বলছেন জীবাত্মা এই শরীররূপী পুর মন্দিরে থাকেন, এই দেহধারী জীব, এই দেহধারী, দেহধারণ করলে পর একটা শরীর পাওয়া যায়, এই দেহধারী জীব যে আছেন তার ভিতরে ভগবানও থাকবেন, এমনকি বাঘ সিংহ সর্প সবার ভেতরে ভগবান আছেন, সবার ভেতরেই ভগবান আছে, কিন্তু ওরা জানতে পারেন, সাধারণ মানুষ যে ঘুরছে ওরাও জানতে পারেন, ভগবান প্রত্যেকের ভেতরে আছেন, সবার ভেতরে ভগবান আছেন প্রত্যেক জীবে। সেই জন্য বলছেন শরীরধারী, শরীরধারী অর্থাৎ এই দেহ মন্দিরে, এই দেহ মন্দিরে যে জীবাত্মা থাকে পরমাত্মা থাকে, তাদের পক্ষে, তাদের পক্ষে এইটি উচিত, সেটা হচ্ছে ভগবানের চরণে ভক্তি করা। সবই পুংসাম মানে পুরে দে, পুরে দেহে বসতিতি পুরুষহা, তাদের পক্ষে সবই পুংসাম পরো ধর্ম ইয়ত ভক্তির অধক্ষতি অহেতুকি অপ্রতীয়তা জয়াত্মা সুপ্রসীদতি। এখানেও তো বলছেন যে এই ভাগবতী পুরাণ যেটা বেদব্যাস আমাদের কাছে উপহার দিয়েছেন, এই সাত্তত সংহিতা যেটা শ্রবণ করলে পরে, বাস্তবিক শ্রবণ করলে পরে কৃষ্ণে পরম পুরুষে ভক্তি হবেই হবে, ভক্তি বাস্তবিক শ্রবণ করতে হবে, নাহলে হবে না। ভক্তির উৎপদ্ধতে পুংসহ শোক মোহ ভয়াপহা, শোকময় মোহ ভয় চিন্তা সব সমস্ত কিছু চলে যাবে। আর এই ভাগবতী সংহিতাকে বেদব্যাস পাঠ করেন নাই, বেদব্যাস কিন্তু পাঠ করেন নাই, বেদব্যাসকে উপলক্ষ করে, বেদব্যাসকে উপলক্ষ করে এই ভাগবতী সাত্তত সংহিতা জগতে এসছেন। এমনকি এ সম্বন্ধে বিভিন্ন পুরাণে বর্ণনা আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ আদি বর্ণনা আছে যে যখন বেদব্যাস এই গ্রন্থটাকে প্রকাশ হচ্ছে হৃদয়ে, হৃদয়তে দেখা দিচ্ছে, কেন এই যে ভাগবতী মহাপ্রাণ নিত্য বিরাজিত, এটা কেউ লেখেনি, কেউ যদি মনে করে ভাগবতী মহাপ্রাণ বেদব্যাস লিখেছে, ভুল কথা, লেখেনি। এই ভাগবতী মহাপুরাণ এটা তো আছেই, আবার বেদ উপনিষদ এগুলো সব প্রকাশ হয়েছে, এগুলো সব ঋষিমুনিকে কেন্দ্র করে প্রকাশিত হয়েছে, এগুলো সব নিজে প্রকাশ, ঋষিমুনিরা বসে বসে ভজন করছে, তাদের সম্মুখে দেখতে পাচ্ছেন, যেমন যাজ্ঞবল্ক, যাজ্ঞবল্ক যজুর শুক্ল যজুর্বেদ লিখেছেন, আমরা যে গায়ত্রী মন্ত্র করি এটা কে দেখেছেন, আমরা যে গায় ঋগ্বেদে, ঋগ্বেদ থেকে নিয়ে, ঋগ্বেদ থেকে আমরা যে গায়ত্রীটা করি ঋগ্বেদ থেকে এসছে, এই ঋগ্বেদের এই মন্ত্রটা কে দিয়েছেন,
বিশ্বামিত্রমণি, বিশ্বামিত্রমণি। এইভাবে বৈশিষ্ট্য ঋষির কাছে কিছু মন্ত্র এসছে, যাজ্ঞবল্কের কাছে, এমনকি মাতাজির রূপ ধারণ করে রয়েছে ঋষি, মেয়ে ছেলে ঋষি, তাদের কাছেও অনেক আছে। গার্গী, কাত্যায়নী, এদের কাছে অনেক বেদের মন্ত্র আবির্ভাব হয়েছে। আবির্ভাব লেখেননি, ওরা লেখেননি, আবির্ভাব হয়েছে, ওরা দেখে দেখে ওটাকে লিখে নি। পূর্বে তো লেখাও দরকার পড়তো না, পূর্বে কেউ যদি কিছু দেখত ওই মনে রেখে। পূর্বে বেদের নাম, বেদের আরেক নাম শ্রুতি, কেন? কারণ পূর্বে লিখতে হতো না, ওই শুনে শুনে সব মুখস্থ, এত মেধা ছিল। পরবর্তীকালে বেদ পুরাণ আদি লেখার দরকার পড়েছে, কেন ভুলেই যাচ্ছে, মানে মনে থাকছে না, এই জন্য লেখার দরকার পড়েছে। কাজেই বেদব্যাস ভাগবতী মহাপুরাণ লিখেছেন এই কথাটা ভ্রান্ত ধারণা। বেদব্যাসকে কেন্দ্র করে এই ভাগবতী মহাপুরাণ আমাদের কাছে উদয় হয়েছে। কথিত আছে যে এই ভাগবত এমনভাবে উদয় হচ্ছে ব্যাসদেবজির হৃদয়ে, এটা লেখবার মতো কেউ নেই, মানে এত তাড়াতাড়ি আসছে সব ঘটনাগুলো। সেই সময় কে লিখতে পারে তাড়াতাড়ি? এই যে গণপতি মহারাজ অর্থাৎ গণেশদেবকে ডাকা হয়েছে, গণেশদেব বলছেন যে আমি লিখতে পারি, কিন্তু আপনি যদি বন্ধ করে দেন কথা বল। কথার প্রশ্নটা হলো যে ভগবানের বেদ, এই যে ভাগবতী মহা হৃদয় উদিত হচ্ছে, যেমন যেমন উদিত হচ্ছে ও বলে যাবে, হৃদয় উদিত হচ্ছে ও বলবে, হৃদয় উদিত হচ্ছে আর বলে যাবে, এত তাড়াতাড়ি হৃদয় উদিত হচ্ছে লিখবে কে? তো গণপতি মহারাজকে আনা হলো, গণপতি মহারাজ, হ্যাঁ আমি লিখতে পারি, কিন্তু আপনি যদি বলতে বলতে বন্ধ করে দেন তাহলে আমি আর লিখব না, কিন্তু আপনাকে অনর্গল বলতে হবে, মানে দিন রাত কোনো বন্ধ নেই। যেমন সুখদেব গোস্বামীর কাছে পরীক্ষিত মা শোভেছিল, শ্রবণ করেছিলেন সাত দিন সাত রাত শ্রবণ, এরকম যখন ভাগবত লেখা হয়েছিল তখন এরকম বলছেন আমি লিখতে পারি, আপনি বলবেন আমি লিখে যাব। অভ্রান্ত গণপতি মহারাজের উৎপত্তির আবার গুপ্ত রহস্য আছে, অন্যান্য পুরাণে আছে, কে এই গণেশ, এই গণেশ কে, কেন এরকম ক্ষমতা, এইগুলো সব বলা। যাই হোক, এখন লেখবার সময় সুতদেব আমাদের বেদব্যাস বলছেন ঠিক আছে আমি যেরকমভাবে বলবো সেরকমভাবে লিখবেন আপনি, আর আমি বন্ধ করব না যাতে আপনি লেখা বন্ধ করে দেন, এরকম কোনো ঘটনা ঘটবে না, এরকম ঘটনা ঘটবে না, আমি এমনভাবেই বলব ভগবানের ইচ্ছায়। যখন ভাগবতের কথাগুলো বলে যাচ্ছেন তখন এই গণপতি মহারাজ লিখছেন, আর মাঝে মাঝে চিন্তা করার জন্য বেজদেব যে এবার তো চিন্তার মধ্যে আসবে, তো আস্তে আস্তে হৃদয় উদিত হবে, সময় লাগবে, ততক্ষণে বেদব্যাস কী করছেন, জটিল কিছু তত্ত্ব বলে দিচ্ছেন। কেন বেদব্যাস বলেছিলেন, আপনি যেমন বলছেন আমি বন্ধ করব না, আপনি যেমন বলছেন, আপনি যেমন বলছেন আমি বলা বন্ধ করে দিলে আপনি লেখা বন্ধ করবেন, আমার একটা প্রার্থনা আছে, আপনি যদি না বুঝে লেখেন তাহলে কিন্তু আর লেখা হবে না, আপনাকে সব কিন্তু বুঝে লিখতে হবে, কিন্তু কী লিখছেন এটা যেন অনুভব করে লিখবেন। তাহলে দেখা গেল বেদব্যাস মাঝে মাঝে এমন, এটাকে বলে ব্যাসকুট বাক্য, এটার নাম হচ্ছে ব্যাসকুট বাক্য, ব্যাসের কুট বাক্য, মানে এমনভাবে কথাটাকে বললেন যে কথাটা, এবার গণেশজি ওই চিন্তা করি মানেটা কী, মানেটা বুঝে তারপর লিখবে। তো গণেশজির যতক্ষণে চিন্তা করতে সময় লাগছে ততক্ষণে ও আবার লেখা বলছে। এইভাবে ভাগবতী মহাপুরাণ লেখা হয়েছে, ভাগবতী মানে সামান্য কিছু না। যাই হোক, আমরা আজকে দেখলাম যে এই সাত্তত সংহিতা ভাগবতী মহাপুরাণ এটা কি করেছিলেন, বেদব্যাস নিজ নিজ আত্মজ সুখদেব গোস্বামীকে শিখিয়েছিলেন। জগতের লোক হিংসা করে বলছে বেদব্যাস ভালো, তো নিজের ছেলেটাকে ভালো জিনিস শেখালো, হ্যাঁ কই অন্য কাউকে শেখাতে পারলো না, তবে দেখতাম কেরম সাধু,
নিজের ছেলেকে সবাই ভালো জিনিস দেয়, এরকম বলতে পারে, লোকে নিন্দা করতে পারে, এই ভেবে বেদ ব্যাস চিন্তা করছেন, আমি তো জানি এ এক নম্বর পাত্র, এই পাত্রতেই ভাগবত রাখতে হয়, কিন্তু আমি যদি নিজে থেকে করতে যাই তাহলে লোকে বলবে নিজের ছেলেকে সবাই ভালো জিনিস দেয়, হ্যাঁ দেখো দেখি স্বার্থপর, তাহলে এক কাজ কর, সুখদেব গোস্বামীকে পাঠিয়ে দিলেন কোথায়, জনকরাজের সভায়, বলো জনকরাজের কাছে যাও, তুমি জনকরাজ থেকে কৃপা নিয়ে এসো, জনকরাজ যদি অনুমোদন করে তাহলে আর লোকে কিছু বলতে পারবে না, জনকরাজের মহাপ্রভাব, জনকরাজের কাছে ঋষিমুনি সবাই, যত বড় বড় ঋষিমুনি জনকরাজের কাছে আসেন উপদেশ নিতে ব্রহ্মতত্ত্ব, সেই জনকরাজ যাকে বলা হয় রাজর্ষি, রাজা একাধারে রাজা একাধারে ঋষি, এত ক্ষমতা, এই জন্য বেদব্যাস ঠিক করলেন একটা কাজ করা যাক, ঝামেলায় কাজ কি, এক কাজ করো বাবা আগে যাও এর কাছে, এই জনকরাজের কাছে যাও, জনকরাজের কাছে গেছে, জনকরাজ তাকে যা পরীক্ষা করেছেন শুনলে মাথার চুল উড়ে যাবে আপনার, এত পরীক্ষা করেছেন, তারপরেও পরীক্ষায় সুখদেব ফেল হয় নাই, সুখদেব ফেল হয় না, কত পরীক্ষা করেছেন কত, সে অনেক কথা পরীক্ষা করে যখন দেখছেন এ সত্যিই পরমাংশ, একে কোনো কোনোভাবেই বিরক্ত করা যাবে না, তখন এর মধ্যে মোহর, মোহর মানে স্ট্যাম্প মেরে দিলেন পাকা, আমি অনুমোদন করলাম, তারপরে এই বেদব্যাস তাকে এই ভাগবতী মহাপুরাণ শিখিয়েছিলেন, এর আগে নয় কিন্তু অনুমোদন, এই ঋষির অনুমোদন, আজ রাজর্ষি অর্থাৎ, সেই বলছেন স্বসংহিতাম ভাগবতীম কৃত্যানুক্রম্য চাত্মজম শুকম অধ্যাপয়ামাসো নিবৃত্ত নিতরম মুনিম, এই যে মহর্ষি বেদব্যাস প্রথমে ভাগবত সংহিতা রচনা করলেন, রচনা মানে উদয় হলো আর কি, ভাগবত নিত্যজগত থেকে নেমে এলো, ভাগবত নিত্যজগতে আছে, বেদ নিত্যজগত খালি উদয় হয়, যাই হোক এখানে বিরোচিতম বললেন ঠিক আছে, রচনা করেন, তারপরে থেকে ভালো করে পরিবর্ধন করলেন, কারণ চতুশ্লোকী ভাগবত আমরা পরে আলোচনা করব, তখন দেখতে পাবো সেখানে পরে আলোচনা হবে এই সম্বন্ধে, তারে মহর্ষি বেদব্যাস প্রথমে চতুশ্লোকী ভাগবত ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে বলেছিলেন, চারটে শ্লোকে পুরো ভাগবত 18,000 শ্লোক, ওর মধ্যে যেমন একটা বটবৃক্ষের একটা অসত্যবৃক্ষের বীজ থাকে, পরবর্তীকালে যখন এত বিরাট বৃক্ষরূপে উন্নীত, এটা কোথায় ছিল এত বড় বৃক্ষটা, বলে ওটা ছিল একটু এই সূক্ষ্ম, যেন বটবৃক্ষের ফল আহার করে বিষ্ঠা ত্যাগ করে পাখি, এটা যদি উপযুক্ত জায়গায় পড়ে তখন সেটা এত বড় বৃক্ষ হয়, তাহলে 2,000, 3,000, 5,000 বছর পরে সেই বৃক্ষগুলো কেমন হয় যদি দেখতে চাও তাহলে তোমাকে বোটানিক্যাল গার্ডেনে নিয়ে যাব, গিয়ে দেখবে পাগল হয়ে যাবে, বৃক্ষটা কী মাথামুণ্ডু বুঝতে পারবেন, আমি তো প্রায় ভগবানের ইচ্ছা সব জায়গায় দেখেছি, মানে যেমন ত্রিবেণী সঙ্গমে ওখানে যে বৃক্ষ আছে এ বৃক্ষ মরে না, বোটানিক্যাল গার্ডেনে ছোটোবেলায় গেছি সেখানে দেখেছি, তারপরেতে নৈমিষারণ্যে আছে অমর, এ বৃক্ষ মরে না, বটবৃক্ষ এগুলো মরবে না কোনো সময়, বৃন্দাবনে আছে, বৃন্দাবনে সেই বৃক্ষ এখনও রয়েছে, তাহলে এই যে সূক্ষ্মরূপে বীজরূপে রয়েছে ওর ভেতরে, আর এই চতুশ্লোকী ভাগবত এবার বিরাট রূপে 18,000 শ্লোক রূপে পরে আবির্ভাব হলো শ্রীল ব্যাসদেব গোস্বামীর কাছে, আজকে এ পর্যন্তই থাকলো, শুকম অধ্যাপয়ামাস নিবৃত্ত নিতরম মুনিম, এই মুনিকে তিনি যিনি হচ্ছেন অত্যন্ত পরমাংশ, জগতের কোনো বস্তু বা ব্যক্তি তাকে স্পর্শ করতে পারেন, ব্রহ্মাণ্ডে এমন কোনো বস্তু নাই যে বস্তু সুখদেব গোস্বামীকে বিরক্ত করতে পারে, এতই তিনি নির্মল পবিত্র এবং বিষয়শূন্য পরমাংশ, যার জন্য ব্যাসদেব গোস্বামী ভাবলেন এই উপযুক্ত পাত্র, একেই যদি রাখা যায় এই পাত্রে ভাগবত তাহলে বড় আশ্চর্য জিনিস হবে, এটা
বিবেচনা করে তিনি তাকে এটা শিখিয়েছিলেন। কালকে থেকে আমাদের আরও তাড়াতাড়ি এগোতে হবে, কেন অনেক বিস্তৃত ভাগবত হওয়া আজকে এই পর্যন্ত থাকলো, এই পর্যন্ত বিশ্রাম থাকলো, একটু ছোট কীর্তন। তদেব রাম রুচিরাম নবম নবম তদেব শাশ্বত মনস মহাসবম তদেব সৌকর্ণব শোষণাম নিনাম যদস্তম শ্লোক যশ অনুগৃহতে বাঞ্ছাকল্পতরুষ্য কৃপাসিন্ধু পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।